Hello viewers, and a very warm welcome to all of our viewers here on AR Television Network for this brand new and inaugural event, a monthly show called Memories and Melodies with Ranjitha. And of course, I am your host, Ranjitha. Welcome to you all. A new exciting monthly show where we will be inviting and engaging in discussions with musicians, with instrumentalists, with singers, with dancers, with poets, and anybody with creative and musical and performing art talent. We'll be finding out a little bit more about how they've achieved the dizzy heights that they are at with their talent. We may be UK-based, but we will not be setting boundaries locally, and we will be global in our reach. We'll find out a little bit more about their careers, their musical journeys, their passion, as well as obviously requesting them to share some of their great talent here with us live on the show. But this show is hopefully going to be an interactive one going forward, and that's where I need your help as viewers to participate, to send us your comments, to send us your questions. Please be part of the show and post your questions to us. And we'll do our utmost to communicate with your comments and your questions to our artists in our show. And of course, they'll be passed on to our guests. However, I can't let the show start without making reference to the wonderful work behind the scenes that ARTV Network are doing. Firstly, for giving me the wonderful opportunity to present on this show and also host this show, but also to acknowledge that these programmes take a lot of backstage effort to put together and stick together. Of course, we're relying on lots of technology and good connections. So if there are any technical hitches along the way, then please do excuse us. We will do our best to rectify them as soon as possible. So let's make a start. Of course, we've celebrated the auspicious festivals of Durga Puja and Lakshmi Puja. And we, of course, have the celebration of Diwali or Kali Puja, as we commonly know it, to celebrate in due course. We will ask our guests to share their experience of the recent festivities, notwithstanding the fact that this year's celebrations have been somewhat subdued, perhaps largely virtual, and of course, on very small scales. Yet, despite the pandemic, we are in the turmoil at the moment. We have not let these festivities pass by without holding a significant presence in our lives, as I'm sure all of you have. Today's guest artists for this inaugural show are from across three continents from the world, and such is the beauty of technology that we can bring them all together on one platform despite the different time zones. So close to home in the UK, we have joining us none other than a veteran of the UK music industry, Himanshu Goswami. And I'll ask him to just come onto stage and just say a brief hello to our viewers. If we can bring on Himanshu Goswami. Hello. Hello. Hello, Dadakushay. Hello. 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 Next, Chanchi Gori Dike, Gori Chaudhary. Another popular artist here in the UK. Hello, Goridi. Hey, Juma. Khub bhalo lagche tumake dekhe. Hey, tumakeo khub sundor lagche. Khub sundor lagche. Pujo pujo bhab ekhono lagche. Hey, ekhono achi pujor moddhe. Baire jaini to pujote. Ejonno bhalo lagche. Barite boshe. Ar amader next artist ke hocche Amit De. Welcome, Amit. Hey. Hello everyone. Hello, and Amit, another popular artist here in the UK in the field of music of many genres. We'll now pop across a little to Europe, the West a little bit, and we have Taposhi Rai joining us from Germany. Welcome, Taposhi Di. Hello. Welcome, huge warm welcome to you. A little further and a few thousand miles away, further east, we have Sonali Nath and Abhishek Nath, a mother and son duo, joining us all the way from Bhopal in India. Namaskar. Welcome to our show. Thank you so much for joining us. Namaskar. Thank you so much. Bijoya Shubhita. Thank you. And then we head all the way across the UK to the west now, and we invite Shornali Mukta Roy all the way from Canada. Hello, Namaskar. Hello, Shornali Di, kemon achen? Ei to bhalo, shobai kemon? Ha, bhalo achi shobai.
আচ্ছা, আমি সবার সঙ্গে ওয়ান টু ওয়ান টু ওয়ান ডেফিনেটলি কথা বলছি, বাট ইটস আর ওয়ান টু ওয়ান ইন্ডিভিজুয়ালি আপনাদের সবাই জানা হবে স্টেজে স্ক্রিনে, বাট আমি উইদাউট ফার্দার ডিলে আমি আই থিংক উইল স্টার্ট ওয়েস্ট অ্যান্ড উইল স্টার্ট স্বর্ণালিদি। স্বর্ণালিদি কেমন আছেন, পুজো কেমন কাটলো? ভালো, আমি ভালো আছি। পুজো তো এবার আই থিঙ্ক সবারই একই রকমের এক্সপিরিয়েন্স, তারপরেও আমাদের এখানে মানে ভীষণভাবে স্বাস্থ্যবিধি মেনে এখানে পূজা উদযাপন হয়েছে, টরন্টো দুর্গা বাড়িতে এখানে করা হয়েছে, সব কিছু মানে ভীষণ স্ট্রিক্টলি, এবং ভালো একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হলো। কিছু করার নেই, বরাবর আমরা আরম্ভ করে পুজো করি, এবার একটু অন্য রকমের ছিল, মিস করেছি বরাবরের পুজো, বাট কিছু করার নেই। হ্যাঁ, আসলে কিছু করার নেই, আমরা সবাই মিস করেছি, কিন্তু তাও ভার্চুয়ালি স্মল স্কেলে আমরা সবাই চেষ্টা করেছি পুজোকে মানে যাতে লাইভ রাখার জন্য, আমাদের সবার মধ্যে রাখার জন্য। সো উইয়ার ইন এ গ্লোবাল প্যান্ডেমিক, তো আর কিছু করার নেই। তো এনিওয়ে, আপনাকে হিউজ ওয়েলকাম। আমি বেশি কিছু ইন্ট্রোডাকশন দিচ্ছি না আপনার, কারণ আপনারা নিজেই আপনাদের ইন্ট্রোডাকশন। আর আপনার টিচার ছিল যোগেন্দ্র দাস আর ওয়াহিদুল হক, আর আরো অনেকের কাছে আপনি মেন্টরিং নিয়েছেন। ইউর ন্যাশনাল প্রাইজ উইনার ইন রবীন্দ্রসঙ্গীত, এন্ড ইউ হ্যাভ আ গ্রেট অ্যাফিনিটি টুওয়ার্ডস রোমান্টিক মেলোডিজ অ্যান্ড রোমান্টিক সংস। আর সব থেকে আমি মানে খুবই ইন্সপায়ার্ড যে আপনি নিজে গান লিখছেন, নিজে গানে সুর দিচ্ছেন, আর কানাডাতে অনেক অনেক শোতে আপনি পার্টিসিপেট করছেন, শুনে খুবই ভালো লাগলো। আপনার গানও অনেক শুনেছি আমি ইউটিউবে, আজকে লাইভ শোনার মানে সৌভাগ্য হচ্ছে আমাদের। তো আমি উইদাউট এনি ফার্দার ডিলে আপনাদের একটা রেকর্ডেড পিস আমরা দেখাচ্ছি, তারপরে আপনার কাছে আসছি। দক্ষিণা বাতাস কাঁদে মুহুরে, মেঘ ভেসে যায় দূর প্রান্তে, এলে না ফিরে তুমি এলে না ফিরে। প্রথমে আমি একটু ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে নিই এয়ার টেলিভিশন নেটওয়ার্ক, মেমোরিজ এন্ড মেলোডিজ উইথ রঞ্জিতা, থ্যাংক ইউ সো মাচ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি বলবো আই এম অনার্ড, আজকে যাদের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি মানে তারা তো মাই গড, সবাই একদম যে যার জায়গায় প্রতিষ্ঠিত, সবাই অনেক নামী গুণী, আমি ওনাদের কাছে একদমই কিছু না, আমি এখনও শিখি, এখনও শিখছি, ভবিষ্যতেও শিখবো, ভালো কিছু করার চেষ্টা করি, চেষ্টা রাখি, এই আর কি। যারা আমাকে ভালোবাসেন, আমার গান ভালোবাসেন, তাদের ভালোবাসায় অনুপ্রেরণায় একটু ভালো কাজ করার উৎসাহটা বেশি পাই এই। আর গানটা অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই মানে আমার পুরো পরিবারই ওই জিনিসটা ছিল, গান বাজনার ব্যাপারটা, যার জন্য ওইখান থেকে উৎসাহটা প্রথমে আসে। আর তারপর যখন
শিখতে শিখতে যখন স্কুলে যাই, কম্পিটিশনে যাই, যখন দেখলাম আমি ফার্স্ট হয়ে আসছি, তখন স্কুল থেকে একটু বেশি গাইড করা হতো, ফ্যামিলি থেকে গাইড করা হতো, যার জন্য ওই জিনিসটা আমার মধ্যে তখন থেকেই এসে গেছে যে হ্যাঁ আই হ্যাভ টু ডু সামথিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি থেকে কি কেউ কি গান করে? আমার ফ্যামিলিতে আমার হ্যাঁ বাবার বাড়িতে যেটা বললাম, ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি যে সবাই গান বাজনা করে, হ্যাঁ নিয়ে আসছে, তো ওইখান থেকেই অ্যাকচুয়ালি আসছে। ইভেন আমার বৌদিরাও যারা আসছিলেন, আমার জেঠাতো ভাইয়ের বউ, তারা সবাই গান বাজনার লাইনেই ছিলেন, সবাই ওইখানে ছিলেন। সো যার জন্য ওই জিনিসটা একদম ছোটবেলা থেকে আমার মধ্যে চলে আসছে, চলে আসছে, চেষ্টা করছি, এখনো চেষ্টা করছি যেন এটাকে ধরে রাখতে পারি। যাই তখন প্রথম তো হয় সিলেটে হয় প্রথম জেলা বিভাগীয় যেটাকে বলে, জেলার পরে বিভাগীয়। তো ওইখানে যাওয়ার পরে ফার্স্ট এবং সেকেন্ড দুজনকে নেওয়া হয়, এন্ড সাম হাউ ফার্স্ট অন্য কেউ হয়, আমি তখন সেকেন্ড হই, মানে বিভাগে সিলেটে, হ্যাঁ সিলেটে আমি তখন সেকেন্ড হই। এটা আমার জন্য একটা, আমি বলবো যে একটা গ্রেট এক্সপিরিয়েন্স। তো যাই হোক, তখন আমি এই ব্যাপারে বাবাকে অনেক মিস করি, কারণ ওই কম্পিটিশনে আমার বাবা আমার সাথে ছিলেন। তো ওইখান থেকে আসার পরে সেকেন্ড হই আমি, তো ফার্স্ট এবং সেকেন্ড দুজনেই জাতীয় পর্যায়ে যায় ওইখানে ঢাকাতে, তো আমি সেকেন্ড হই, তো আমিও সিলেক্ট হয়েছি। তো তখন একটা ব্যাপার ছিল যে যদি তানপুরা দিয়ে গান করা হয় সেখানে 5 মার্কস বেশি পাওয়া যায়, তো একটা কম্পিটিশনে কিন্তু 0.5 মার্কও অনেক বেশি। তো আমি হ্যাঁ আমি যখন এটা বাবাকে বললাম, তখন বাবার সাথে সাথে এবং সেদিনই রাত্রিবেলায় বাবা আমার ভাইকে পাঠিয়ে দিলেন তানপুরা নিয়ে আসার জন্য, সে ঢাকা যেয়ে তানপুরা নিয়ে আসলো। তো ঢাকা যাওয়ার পর দুইবার হয় বাছাই পর্ব, সেখানে মানে 4টা গ্রুপ থাকে, এক একটা গ্রুপে না হলেও 120 করে পার্টিসিপেন্ট থাকে। সো ওই দুইবারই যখন ইসে হয়, বাছাই পর্ব যখন হয়, তখন আমি ফার্স্ট হই, বাট আমার সাথে যে ছিল সে তখন আর কিন্তু ওইখানে টিকে নাই। হ্যাঁ, সো ওইটা আমার জন্য একটা অনেক মেমোরেবল যে আমি যেখানে যে ওইখান থেকে আমি সেকেন্ড হই, বাট শেষ পর্যন্ত। আর তারপরে তো কম্পিটিশনে যেটা হয়, ওয়ার্কশপ হয়, ওয়াইদুল স্যার আজকে নেই, উনি ক্লাস নিলেন, সবসময় এটা কম্পিটিশনে হয়, এই জন্যই তখন রবীন্দ্রসঙ্গীতটা আমার করা হতো। এখানে আসার পরে আসলে রবীন্দ্রসঙ্গীতটা আমার একদমই করা হয়ে ওঠে না, যার জন্য আমার রীতিমতো ভয় লাগে রবীন্দ্রসঙ্গীত করতে, কারণ রবীন্দ্রসঙ্গীত ইজ নট এ জোক। রবীন্দ্রসঙ্গীত করা মানে আমরা আধুনিক গানে একটা শব্দকে আমরা ভাগ করতে পারি, কিন্তু রবীন্দ্রসঙ্গীতে আমরা শব্দটাকে ভাগ করতে পারি না, শ্বাসটার ব্যাপার আছে, মানে অনেক কিছু ম্যাটার করে। সো আমি এখন ভয় করে আমার রবীন্দ্রসঙ্গীত করতে, বাট কিছু করার নেই, সময়ের সাথে আমাদেরকে চলতে হয়। সো হিয়ার আই এম, আমার মনে হয় ওইটা অনেক বড় একটা ব্যাপার ছিল আমার জন্য তখনের সময়। Definitely. Thank you for sharing that wonderful memory. It's a great achievement. আর আপনার গান লিখা সুর করা ওইটা নিয়ে আমরা পরে কথা বলবো, definitely এটা ছাড়বো না, but আপনি প্রথমে কি গান করছেন আমাদের জন্য? আচ্ছা, প্রথমে আমি একটা গান করছি, এই গানটা আমার এখানে ক্যানাডাতে আসার পরে, ক্যানাডাতে না, আমার প্রথম যে সিডিটা ওই সিডিতে ছিল ওই গানটা। এই গানটার কথা হচ্ছেন গৌরী প্রসন্ন মজুমদার, আর সুর করেছেন শ্যামল মিত্র, আর গানটা করেছিলেন শ্রদ্ধেয়া মিতালী মুখার্জি। বাট ফর্চুনেটলি আমি বলবো যে আমার গানটা, মানে আমি এই গানটা করার পর অনেকেই মনে করেন যে এই গানটা মনে হয় আমার, মানে যদিও মিতালী মুখার্জি করা, বাট অনেকে মনে করেন তখন বেশি পরিচিতি পেয়েছে আমার মনে হয়, মেবি বলতে পারেন যে আমার সারাউন্ডের পিপল অর সামথিং, রাইট? হাও এভার ইট ইজ, আমার জন্য মনে হয় এটা অনেক বড় একটা ব্যাপার, কারণ আমি যখনই যাই এই গানটার রিকোয়েস্ট আসে, আজকে আমি এই গানটা দিয়ে শুরু করব। থ্যাংক ইউ সো মাচ, ইটস আ স্টেজ ইজ ইয়োর্স, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। আমি সুরের পিয়াসি গানের খেয়াতে ভাসি, আমি সুরের পিয়াসি গানের খেয়াতে ভাসি,
ও সাগর তোমারি ডাকে বারে বারে ছুটে আসি আমি সুরের পিয়াসি গানের খেয়াতে ভাসি ছিল সুরে মন সে তারে কে প্রথম বাজালো তারে ছিল সুরে মন সে তারে কে প্রথম বাজালো তারে দিবসে করে উতলা নিশীথে করে উদাসী দিবসে করে উতলা নিশীথে করে উদাসী আমি সুরের পিয়াসি গানের খেয়াতে ভাসি এই গান কি জাদু জানে শুধু কাছেতে টানে এই গান কি জাদু জানে শুধু কাছেতে টানে আমি তো আমায় থাকি না ঘরে থেকেও প্রবাসী আমি তো আমায় থাকি না ঘরে থেকেও প্রবাসী আমি সুরের পিয়াসি গানের খেয়াতে ভাসি ও সাগর তোমারি ডাকে বারে বারে ছুটে আসি আমি সুরের পিয়াসি গানের খেয়াতে ভাসি থ্যাংক ইউ ওয়াও স্বর্ণালীদি খুব একটা সুদিং গান দিয়ে শুরু করলেন খুব একটা সুন্দর গান মিতালী মুখার্জির গান আর আসলেই আপনাকে মানে মনে হচ্ছিল না যে মিতালী মুখার্জি গাইছেন সত্যি খুব সুন্দর খুব সুন্দর গাইছে আমাদের অনেক ভিউয়ার্স এসেছে অনেকে কমেন্ট পাস করছে আমি জাস্ট ভিউয়ার্সদের বলে দিতে চাচ্ছি ইউ ক্যান সেন্ড ইওর কমেন্টস ইন ডাইরেক্টলি অন দি এআর টিভি নেটওয়ার্ক ফেসবুক পেজ If you'd like to ask any questions of our guest artists, then please do WhatsApp us on 07944-626-884. And of course, there are many other platforms through which you can interact with us. We're waiting for your comments. We're waiting for your questions. And our artists are ready to answer any questions you have about their music. So, Shornalidhi, I'm going to ask you, you've been in Bangladesh for definitely a lot of years, but you've been in Canada. আসলে এখন বলতে হয় যে বাংলাদেশে আমার কম সময় ছিল গানের এখানে বেশি অনেক আগে এখানে চলে আসি তো এখানেই সময়টা বেশি বাট হ্যাঁ একটা কথা আছে না যে আই থিঙ্ক কিছুদিন আগে মনে হয় আমাদের প্রিয় গৌরী মাসি কথাটা বলেছিলাম আই থিঙ্ক সবাই বলে প্র্যাকটিস মেক পারফেক্ট বাট আমরা আসলে আমরা যারা এখানে একটু একটু গান করি আই থিঙ্ক আমার সাথে সবাই এগ্রি হবেন এত টাফ হয়ে যায় প্র্যাকটিসটা করা অনেক মুশকিল আমাদের আসলে ওই সময়টা দিনের বেলা হয়তো কাজে থাকে তারপরে সে ঘরের কাজ করে করে হয় না তারপরেও যতটুকুন চেষ্টা কজ গানটা আসলে মনের মধ্যে বলতে আমি বলবো যে শরীরের একটা অংশ আমি বলবো আমাদের বাচ্চারা যেমন আমাদের একটা অংশ আমি গানটাকে ওরকম মনে করি বিকজ ছাড়তে তো পারবো না ছাড়তে পারবো না সো ওইরকম হ্যাঁ ওইরকম করে প্র্যাকটিস না করলেও প্রতিদিন হয়তো ওই রান্না করতে করতে একটু করলাম বা যখন প্র্যাকটিসও করি হয়তো রাত্রিবেলা ১২টা ১টার সময় হয়তো বসলাম একটুখানি করলাম এই করে করে করা হয়
এই করেই চালাচ্ছি আসলে definitely এটা খুবই admirable আসলে সবকিছু ব্যালেন্স করে চলাটাই মানে it's very tough in western world কিন্তু মানে we're very very grateful that you have continued with your music in Canada and of course some other viewers are চাইবে যে আরো গান শুনবো আপনাদের তো আমি আপনার কাছে আবার ফিরে আসছি আমি নেক্সট আমাদের গেস্ট আর্টিস্ট So if we can please bring onto the screen our artists all the way from India, mother and son duo, Sonali Nath and Abhishek Nath. I know it's very late. Namaskar apnaderke. Thank you for joining us. Ami jani apnader onek deri raat hoye geche, amader onushthan shesh hote hote aro raat hobe. But thank you so much for taking time out of your busy schedule to join us today, especially for this inaugural event on ARTV Network. And of course, shobai ke jante chai to apnader pujo kemon katlo, Durga Puja, Lakshmi Puja, jodio shobari motamoti eki experience ebar, kintu ami jante chaibo apnader kache je kemon katlo. দিদি বলবেন আগে হ্যাঁ পূজো এমনি ঠিকঠাকই মানে খুব একটা যে মানে আড়ম্বরতা সেগুলো তো কিচ্ছু হয়নি এখানে তো আমি এখন ভোপালে মানে এমনিতে আমার আমি ধানবাদের মেয়ে কিন্তু আমার কলকাতাতে বিয়ে হয়েছে আমি কলকাতা থেকে অনেকদিন ছাড়া আমি ভোপালে মধ্যপ্রদেশ ভোপালে আমি থাকি হ্যাঁ তো এখানে এমনিতে তিনটে পুজো হয় বাঙালিদের এমনিতে তো নবরাত্রি হয় নদিন পুজো হয় নবরাত্রি চলে তো সেটাও খুব একটা বেশি এবারে হয়নি সব দিকেই মানে ঘট পুজো করেই মানে ওটা হয়েছে আমরাও সেরকম কোথাও বেরোইনি খুবই মিস করেছি মানে যেভাবে হয় আর কি সেই রকম পুজো তো কোথাও হয়নি কেউ বেরোয়নি সেইভাবে আর যেমন লক্ষ্মী পুজো ছিল ঘরেই লক্ষ্মী পুজো করেছি লক্ষ্মী পুজো হয়েছে ঘরে থাকাটাও এটা একটা এক্সপেরিয়েন্স ইট ওয়াজ এ নিউ পুজোটা আমার এমনিতে ভালো হয়েছে কারণ আমাদের সবকিছু যে আমার নাতনি হয়েছে গ্র্যান্ডডটার Wow, congratulations. Wow. Congratulations. Very good news. Definitely, definitely. Beats all other festivities. Yes. So, ami just amader viewers der jonno ekta chotto introduction dicchi, apnader ekta recorded mane show dekhachi, tarpore apnader kache phire ashbo. So, Sonali Nath, viewers, is a Hawaiian guitarist who plays tunes of songs from many various genres, Hindi, regional film songs, semi-classical songs, ghazals, qawwalis, nazrul gitis, and Rabindra Sangeet, for a variety of genres. She's created a niche for herself in the world of instrumental music. And in fact, just earlier today, I was listening to some of her recordings on YouTube, and she has performed some beautiful, beautiful numbers on the guitar, such as Lag Ja Gale, Aaj Jaane Ki Zid Na Karo, Ye Larka Hai Allah, Baahon Mein Chaliya, the list is endless. I was just so much in awe of all of your performances. And of course, then we have Abhishek Nath, who is her son. Abhishek, welcome. So you're also a professional singer, an established musician, and you play the Spanish guitar. Yeah. Is that right? Yeah. Okay. Yeah. But also, I've been reading that you're also an actor, and you've also composed songs in English, Bengali, Hindi, with some lyrics as well. So if it's really yeah, awesome, yeah, I do that. More about that. and you also host your own musical show, I believe, as well. Yeah, it's called Sapasa with Abhishek, and I do that every Sunday. Canvas wow, News wow, wow, so this is all a second nature to you.
So welcome once again to our show. We're really looking forward to hearing some beautiful musical numbers, and it's great to have you both performing from the same venue, because it's very difficult on this online platform to have two people performing together. So we're really looking forward to a duet of performances. So without further delay, we'll just play a little recording of yours, and then we'll come to your first number. Wonderful, another soothing number to start off with on the guitar. So, আপনাদের first live performance চলে যাব, তারপরে অনেক কথা বলবো আপনাদের সঙ্গে. So, what's first? আজকে লক্ষ্মী পূজা, সেজন্য আমি সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা মানে গান বাজাচ্ছি লক্ষ্মী পূজা নিয়ে. শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি. এটা দিয়ে আমি শুরু. Beautiful, beautiful. Thank you so much. Beautiful, an appropriate song. I think Shobai Lokhi Pujar din either ei ganta either cassette ba tape e bajacche ba CD te bajacche nale nijei gan korche. Very beautiful. Thank you so much for playing such an appropriate song on this auspicious occasion. Ami kichu comments kore nei amader shornalidir jonno comments chilo jeigulo miss hoye jacche. To Deepu Deepti Dhar likhechen very nice. আবুল হুসেইন হেলাল লিখেছেন নাইস,
Priyanka Mitra লিখেছেন wonderfully played and Rodela Dola লিখেছে wonderful playing. So thank you so much. I'm just going to remind our viewers that we do have a WhatsApp number where you can call us. It'll go on the banner on the screen, and of course you can interact with us by sending us your questions. And we will ask our guest artists questions as we go along through the show. So, Ami, Didi, apna kache ashchi. So, apni ekta amake bolen je Hawaiian guitar ta apni apnar ki kore she Hawaiian guitar er inspiration ashlo. Chotobela theke mane jobo boyshe ki amar shikha mane vocale ami gaan shikechi classical. রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সবকিছু, মানে ছোট থেকে ডান্সও করেছি, ভারতনাট্যম, কত্থক সব শিখেছি, কিন্তু গিটারটা আমি অনেক পরে এসেছি, মানে 14 বছর বয়স যখন তখন আমি গিটারে এসেছি। আমার প্রথম গুরুজি ছিলেন গিটারে শ্রী পূর্ণেন্দু অধিকারী, ওনার কাছে আমি হাতে করি হয় গিটারে। আসলে গিটারে আমি এসেছি শ্রী সুনীল গাঙ্গুলিজির বাজনাতে, আমি ইন্সপায়ার্ড হয়ে আমি একটু গিটার ভেবেছি যে না, এই জিনিসটাই যন্ত্রটা আমাকে শিখতেই হবে। মানে এত সুন্দর যে কথা বলে, গিটারটা যেন গান গায় এইভাবে উনি বাজান, মানে আমার যিনি গুরু পরে মানে শিখেছি জানার কাছে সুনীল গাঙ্গুলিজি, উনি ছিলেন মানে গিটারের ভগবান বলতে পারেন। হ্যাঁ, ওনাকে গিটারের ভগবানই বলা হয়। তো আমি ওনার বাজনা শুনেই মানে অনুপ্রাণিত হয়েছি যে আমাকে এই জিনিসটা শিখতেই হবে। তখন থেকে আমি 14 বছর বয়স থেকে আমি গিটার শিখছি। তারপরে এখন গান নাচ তো আমি গান এমনি বাড়িতে পারফর্ম ইয়ে করি, পারফর্ম করি না বাইরে, বাড়িতে গায়। নাচ তো শেষ হয়ে গেছে, তাও 2003 অবধি আমি স্টেজে পারফর্ম করেছি, গিটারটাই এখন পারফর্ম করি। তো এইভাবেই আছি, মানে আমি অনলাইনে ক্লাসও নিই গিটারে। আচ্ছা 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 আচ্ছা, আপনি মানে আপনি কি কোনো অর্কেস্ট্রার সাথে ইনভলভড আছেন না মেইনলি সোলো? হ্যাঁ, এমনিতে তো আমার কলকাতাতে যখন আমি যাই তখন আমার কিছু মিউজিশিয়ান আছেন, মানে অনেক মিউজিশিয়ান ভাই বন্ধু আছেন, তারা আমার সাথে বাজান, ভোপালেও আছেন, দিল্লিতেও আছেন, যেখানে যেখানে থেকেছি সেখানে সেখানে মিউজিশিয়ানদের সাথে আমার পরিচয় হয়েছে। নিজস্ব কোনো ব্যান্ড নেই, তারপরে তো আমার ছেলে আছে। রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমি অভিষেকের কাছেও আসছি। নিশ্চয়ই তোমার ইন্সপিরেশন তোমার মা ছিল, বাট তুমি নিয়েছো, তুমি মানে স্পেশালাইজ করছো স্প্যানিশ গিটার, আমি কি বেছে, আমি প্রথমে শুরু করেছিলাম হাওয়াইন গিটার দিয়ে, বাট যখনই মাকে শুনতাম, মায়ের বাজনা শুনতাম, তখন আমার মনে হতো আমি কি বেছে, ধরে আমার হবে না, আই ক্যানট ডু দিস। So it was more of a tactical move. I switched over to Spanish guitar. But it actually suits my thing. I try to compose songs and all these things. So Spanish guitar helps a lot. So that was how I got into Spanish guitar. Wonderful, wonderful. I guess the technique for playing both is a little different. So with the Spanish guitar, you're strumming, but with the Hawaiian guitar, I don't know the technical word for it, but it's a slightly different technique. Yeah, it's a totally different instrument. These are totally two different instruments. Mm-hmm. They're just guitar, but they have a totally different grammar. They have a totally different technique and everything. Sure, so, sure. Nothing comparison. Yet, they blend together so beautifully. I mean, the sound was just amazing, amazing. So thank you, Didi. Abhishek, tomader kache abar ashchi ghure. Please stay with us. So I will now go slightly west, I think, to none other than Himanshu Goswami. Can we please call Himanshu Goswami on the screen? হ্যালো হ্যালো দাদু গোসাই, হ্যালো, কি কি খবর তোমার? শুভ বিজয়া, শুভ বিজয়া সবাইকে,
তুমি তো চাঁদের হাট নিয়ে বসেছো, সবাইকে আমার আমার অনেক শুভকামনা, আমার ভালোবাসা, আশীর্বাদ। আমি এখানে থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি আমি দাদামশাই ঠাকুর দাদা হয়ে বসে তোমাদের সঙ্গে। না না না, ইয়াং অ্যাট হার্ট, এখনো ইয়াং অ্যাট হার্ট। না নিশ্চয় নিশ্চয়, তবু আমার আমার পুত্রতুল্য আছে এখানে, আমার ছোট বোনের মতো আছে, সবাই আমার স্নেহপ্রতিম। এখানে অনেক অনেক ভালো ভালো শিল্পীরা এখানে জমায়েত হয়েছে আজকে, কিন্তু আমি আমার জয়দীপকে আমি ধন্যবাদ জানাই, এয়ার টিভিকে এবং এয়ার টিভির যত দর্শক শ্রোতা সবাইকে আমার শুভকামনা, শুভ বিজয়া। থ্যাংক ইউ থ্যাংক ইউ। হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে, আমার প্রথম শোতে সব এত বড় বড় গুণীগুণী আর্টিস্টকে আমি আনতে পেরেছি জয়দীপ দার হেল্প নিয়ে, আর তোমাদের সবার পার্টিসিপেশন নিয়ে। তো আমি সবাইকে জিজ্ঞেস করেছি পুজো কেমন কাটলো, আমি জানি তোমার পুজো কেমন কেটেছে, তবুও তুমি আমাদের ভিউয়ার্সের সঙ্গে একটু শেয়ার করো। আচ্ছা, আমি ভিউয়ার্সদেরকে জানাতে চাই, আজকে আমার সবচেয়ে ভালো লাগছে এই রঞ্জিতা সেন আজকের যে উপস্থাপিকা এখানে, সে আমার অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত স্নেহের আদরের এবং আমার বিলেতের আমার প্রথম ছাত্রী, এবং আমি বিলেত আসার পরে আমার অনেকগুলো শো ছিল, শোগুলো শেষ করার পর ওদের বাড়িতেই থাকি। আমি প্রায় 5 বছর একসঙ্গে ছিলাম, এবং আমার একটা পরিবার ওরা, আমরা দেশের থেকে আমরা একই পরিবারভুক্ত ছিলাম, এবং রঞ্জিতার বাবা মা আমাকে এত স্নেহ আদর দিয়ে রেখেছেন আমি এখনো বলতে পারি না। আমি তাদেরকে জিতনলাল গুপ্ত এবং রীতা গুপ্ত এবং ওরা ভাই বোনরা আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত আদরের, আমি আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আশীর্বাদ জানাচ্ছি। থ্যাংক ইউ দাদুক সাহেব, তুমিও আমাদের অনেক রেসপেক্টফুল, মানে কি বলবো, অনেক প্রিয় মানুষ। আর তুমি 5 বছর কম বলেছো, তুমি আমাদের সঙ্গে 7 বছর ছিলে, তারপরে তারপরে বিয়ের পরে তুমি অন্য জায়গায় চলে গেছিলে, বাট 7 বছর ছিলে, এটা খুবই খুবই মানে এক্সাইটিং 7 ইয়ার্স কাটিয়েছি আমরা একসঙ্গে। এরকম তবে আমি অঙ্ক করে পাই আর কি, আমি তো 78 এ আসলাম নভেম্বর মাসে, এই নভেম্বর মাসটা এবং ডিসেম্বর আমার অনুষ্ঠানে কেটেছে, তো তারপরে এই 78-79 থেকেই তোমাদের বাড়িতে আছি, এবং 84-এ আমার বিয়ে হয়, তো সেই অনুপাতে বিয়ের পরেও ছিলাম তোমাদের সঙ্গে একই পরিবারভুক্ত, তো এই দিনগুলো ভুলতে পারি না, অনেক অনেক স্মৃতি রয়েছে। তো আমি ভিউয়ার্সদেরকে আমি জানাচ্ছি আমার স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা আবার জানাচ্ছি। তুমি কি বলতে চাও আমাকে বলো। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ তোমার তো কিছু ইন্ট্রোডাকশন দেওয়ার নেই, তবু আমরা একটু রেকর্ডিং এ যাওয়ার আগে আমি জাস্ট আমাদের ভিউয়ার্স যারা জয়েন করেছেন, আই এম জাস্ট গোইং টু সে আ ফিউ ওয়ার্ডস, তারপরে তোমার রেকর্ডিং এ চলে যাব, তারপরে আসবো তোমার লাইভ গান শুনতে। তো ভিউয়ার্স, হিমাংশু গোস্বামী নিডস নো ইন্ট্রোডাকশন, বাট মেনি অফ ইউ উইল বি ওয়েল অ্যাওয়্যার দ্যাট হি ইজ আ রেনাউন্ড বেঙ্গলি সিঙ্গার হু হ্যাজ বিল্ট আ সাকসেসফুল মিউজিক্যাল ক্যারিয়ার কম্পোজিং many songs in folk, devotional and modern genres. He's in fact a household name for Bengali families in the UK and of course his beloved country Bangladesh, but also worldwide. He's the composer of the very, very well-known song Shader Lal, a song that is only second to the national anthem of Bangladesh in its popularity. And after arriving in the UK in 1978, he also became one of the first teachers of Bengali music, of Asian music, from the subcontinent. And he's indeed a veteran of music in the UK music industry. So we're very, very pleased, and I'm very pleased to have him on my inaugural show to bless us with his presence. So we'll now go over just a short recording of some of his recent and slightly more older performances, and then we'll come back to his live performance. Thank you. তুমি অনেক কিছু দেবে বলে অনেক কথা দিলে
তুমি অনেক কিছু দেবে বলে অনেক কথা দিলে আমি অনেক যখন কাছে গেলাম নিজেকে সরিয়ে নিলে তুমি অনেক কিছু দেবে বলে অনেক কথা দিলে আমি অনেক যখন কাছে গেলাম নিজেকে সরিয়ে নিলে তুমি অনেক কিছু দেবে বলে অনেক কথা দিলে কিছু বিউটিফুল মেমোরিজ শেয়ার করলাম তোমার দাদুর সাথে, খুব সুন্দর লাগলো রেকর্ডিংটা। তো আমি একটু বলছি, হ্যাঁ সরি, এই গানটির লেখক পশ্চিমবাংলার একটি বিশিষ্ট গীতিকার রতন সাহা এবং আমার সুরে এইচএমবি রেকর্ডে এই গানটি গীত আমি গেয়েছিলাম অনেক ভালো লাগলো। আজকে খুব আমার আমি একটা আমার বন্ধুকে আমি দেখলাম আমাদের পূর্ব লন্ডনের একজন বিশিষ্ট সমাজসেবিক এবং সঙ্গীত প্রিয় লোক, সঙ্গীতের সংগঠক আব্দুস সালিককে আমার ছবিতে দেখে আমার কান্না পাচ্ছে। আমি তার আত্মার শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা আমি জানাচ্ছি। Definitely, may he rest in peace. Thank you for mentioning that. তো দাদুশাই, তাহলে প্রথম গানে চলে যাই, তারপরে আরো কিছু কথা বলবো। কি গান শোনাচ্ছ? তোমার কিছু মেমোরেবল গান আমাদেরকে শোনাবে আজকে? আচ্ছা, আমি একটা গান গাইছি, মানে অর্থে গাইব। আমার মনে আছে আমি যখন বিলেতে আসলাম, আমার এই 80-এর দশকটা আমার মনে একটা স্বর্ণযুগ ছিল। এই প্রথমেই ডাক পড়ে এই গান্ধি ফিল্মের জন্য আমাকে ডাকেন আমাদের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব প্রদ্যুৎ সেন, তুমি হয়তো নাম শুনেছ ওনাকে। সেই প্রদ্যুৎটা ছিলেন ওই পণ্ডিত রবিশঙ্করের একদম অন্তরের মানুষ, একসঙ্গে অনেক প্রোগ্রাম উনি করতেন, ওনার বন্ধু। সেই সেই সময় ওই কিছু করাস ছিল, অনেক কিছু হামিং ছিল, তাই রেকর্ডিংয়ে আমাকে ডাকলেন। সেই যে সৌভাগ্য হলো আমার, এবং প্রায় এক মাস ব্যাপী রিহার্সেল ছিল। আচ্ছা আচ্ছা, আমার সৌভাগ্য বড় বড় সো ম্যাস্টক অল ইন্ডিয়া থেকে আসলেন আশিস খান সাহেব, আরও বড় বড় সঙ্গীতজ্ঞরা, সুলতান খান সাহেব, আমি সবার সঙ্গে আমি আমি বসতে পেরে ওনাকে ছুতে পেরেছি, ওনাকে ধরতে পেরেছি, ওনাকে প্রণাম জানাতে পেরে, এই যে আমার একটা বিশেষ ব্যাপার। হেমন্ত মুখোপাধ্যায় এসে এই বিলেতে থাকছেন, অনেকদিন থেকেছিলেন ওনার স্ত্রী সহ। সেই সেই আরেকজন ব্যক্তিত্ব নিশীথ গাঙ্গুলি, প্রদ্যুৎ সেন, ওনারাই আমাকে প্রথম এই বিলেতে আমাকে এই ফ্ল্যাটগুলোতে নিয়ে আসেন, আমাকে ওদেরকে আমাকে পরিচয় করিয়ে দেন। আমি ওনাদেরকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। এবং তারপরে আরেকটা জিনিস ছিল, এই 80-এর দশকে বিলেতে বিশেষ করে বার্মিংহামে একটা সং কনটেস্ট হতো, এশিয়ান সং কনটেস্ট। সেই সং কনটেস্টে কখনো বাঙালি কোনো গান জায়গা পায়নি, কেউ গায়নি। আমির প্রথম আমার ইচ্ছা হলো, আমাকে বললেন আমার কিছু বন্ধু বান্ধবরা যে তুমি কোনো যাচ্ছ না কেন। সেই সময় একটি গান নতুনভাবে কম্পোজ করলাম, সেই গানটি লিখেছিলেন আব্দুল গফফার চৌধুরী। ওনাকে এটা একটা স্টোরি আর কি, আমার অনেক বন্ধু এখানে, উনিও একটা মেস্টো আমার আমার বলা হয় পণ্ডিত দীনেশ পণ্ডিত, আমি তাকে নিয়ে সেই গানটি রেকর্ড করে পাঠিয়েছি, ওদেরকে কাছে পাঠিয়েছিলাম এই ট্রান্সলেশন সহ। তারপরে এশিয়ান সং কনটেস্টে গানটি ফার্স্ট হয়েছিল, আমি গোল্ড মেডেল পেয়েছিলাম। এটা আমার একটা বিশেষ ব্যাপার। আমি যাই গাই একটা বাংলা গান ছিল, এইটি আমার। হ্যাঁ, আর এটা এই এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে মানে মানে অনেক বিউটিফুল মেমোরিজ আসছে এখন, মানে তুমি বলছো খুব ভালো লাগছে, খুব বিউটিফুল মেমোরিজ, অনেক দিন আর অনেক সুন্দর গান ছিল। তো এটা কি গাইবে আমাদের জন্য আজকে? একটু গাইছি সেই গানে। হ্যাঁ প্লিজ। আমি যখন রেকর্ডিং এ যাই, আমার কিছু বন্ধুরা
এই যে অমল পোদ্দার, তারপরে আমার এক ভাই দিলীপ দেব সহ আরও অনেক আমার আছিলেন আমাকে যারা এই বার্মিংহামে নিয়ে গেল। এত মেমোরিজ আছে এখনো, আমি ভুলতে পারছি না। আমি সেই গানটি গাইছি। এবং আমার নাতি সেই জহর গুপ্ত এখন সে একজন বিগ ম্যান এবং একটা প্রফেশনাল জায়গায় কাজ করে, সে অনেক বড় মানুষ। সে সেটা নিয়ে একটা ওই ফুটবলের যে এটা গত সব সময় কাপ নিয়ে মনে আছে এখনো সেই জহর কথা। যাই হোক, সেই গানটি আমি আমি গাইছি। গানটি ছিল আমার আমার মেমোরিতে, আমার দেশ, আমার নদী, আমার গ্রাম। এবং আমরা সবাই এই যে বিদেশে এসেছিলাম আমরা জীবিকার সন্ধানে, আমরা মধ্যবিত্ত বাঙালিরা, আমরা যারা এসেছি বাংলাদেশ থেকে হোক ভারত থেকে হোক, আমরা এসেছিলাম জীবিকার সন্ধানে। সেই সময় অনেক ফ্যাক্টরি ছিল, ইন্ডাস্ট্রি ছিল, আমাদের লোকগুলো কাজ করত, আমরা কাজ করতাম। সেই দিনের শেষে আমরা সেই গানগুলো শুনতাম, সেই আমার সুরমা নদী নিয়ে, আমার গ্রাম নিয়ে, সেই নিয়ে গানটা। যাইতাম আমি ভিনি গায়েতে, তোর বুকে নাও বাইয়া, ভালোবাসা জানাইতাম রে তোর সুরে গান গাইয়া। সুরমা নদীর ঢেউ রে তুই পঙ্কি হইয়া, তোরে না দেখিয়া আমার পরাণ কান্দে হায় রে, পরাণ কান্দে হায়। সুরমা নদীর ঢেউ রে তুই পঙ্কি হইয়া, তোরে না দেখিয়া আমার পরাণ কান্দে হায় রে, পরাণ কান্দে হায়। যাইতাম আমি ভিন গায়েতে, তোর বুকে নাও বায়া, ভালোবাসা জানাইতাম রে তোর সুরে গান গাইয়া। এখন কলকারখানায় খাইটায় আমার দিন রজনি যায়, তোরে না দেখিয়া আমার পরাণ কান্দে হায় রে, পরাণ কান্দে হায়। সুরমা নদীর ঢেউ রে তুই পঙ্কি হইয়া, মনের মানুষ কলসি কাখে নদীর ঘাটে চলে তোরি সুরে, মনের কথা লেখে চোখের জলে, মনের মানুষ কলসি আঁখে নদীর ঘাটে চলে তোরি সুরে, মনের কথা লেখে চোখের জলে।
তোর বাতাসে বাউল বাজায় সাধের একতারা, বিদেশে সেই সুর শুনিয়া পরাণ যে হইয়ারা, আসমানে তোর রাম ধনু রং পরাণ ছুইয়া যায়, তোরে না দেয়া পরাণ কান্দে হায় রে, পরাণ কান্দে হায় সুরমা নদীর ঢেউ রে তুই পঙ্কি হইয়া, তোরে না দেখিয়া আমার পরাণ কান্দে হায় রে, পরাণ কান্দে হায় ও নদীরে, নদীরে আমার সুরমা নদীরে। বিউটিফুল দাদুকোশাই, অনেক স্মৃতি মনে পড়ে গেল ওই সুরমা নদীর গান শুনে, খুব খুব সুন্দর, থ্যাংক ইউ সো মাচ। আমাদের অনেক কমেন্টস এসছে, আমি একটা দুটো পড়ছি কারণ সব চলে যাচ্ছে। তো মনসুম কর লিখেছেন, হিমাংশু দাকে অনেক পর অনেকদিন পর দেখছি, অনেক পুরনো কথা মনে পড়ে গেল, প্রার্থনা করি ঠাকুর ওনাকে সুস্থ রাখুন, ওনার দীর্ঘ আয়ু কামনা করছি। রোদেলা দোলা আবার লিখেছে, ধন্যবাদ হিমাংশু দাদা, আমরা অনেক তথ্য পেয়ে এনরিচ হচ্ছি, আপনি লিভিং লেজেন্ড, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মলয় রিনি কর লিখেছেন, দাদা শুভ বিজয়া প্রণাম নেবেন। আরো অনেক কমেন্টস আসছে, এগুলো পড়লে অনেক টাইম চলে যাবে, আমরা ডেফিনেটলি পরে যদি পারি তাহলে পড়বো, আর তুমিও দেখে নিও। তো আমরা দাদুশাই নেক্সট আর্টিস্টের কাছে যাচ্ছি, আবার ঘুরে আসবো তোমার কাছে আরো কিছু মেমোরি নিউজ নিয়ে। আমি এখন জার্মানিতে চলে যাচ্ছি, জার্মানিতে তাপসী দি আসেন স্ক্রিনে। হ্যালো তাপসী দি, কেমন আছো? হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তো, খুব সুন্দর লাগছে আপনাকে, খুবই স্টাইলিশ লাগছে, তোমাকে ভীষণ মিষ্টি লাগছে। থ্যাংক ইউ সো মাচ, শুভ বিজয়া আপনাকে। আপনাদের পুজো কেমন কাটলো জার্মানিতে? আমাদের পুজো হয়নি এবারে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, পুজোটা হয়নি, আমরা ঘরেই, আমাদের পুরুত মশাই ওনার বাড়িতে ছোট করে ঘট পুজো করেছেন। তো আপনার কিছু মেমোরিজ তো ডেফিনেটলি আমরা শেয়ার করবো, আপনার কিছু রেকর্ডিংস আছে আমাদের কাছে যেটা শেয়ার করবো সবার সঙ্গে। আমি আগেও বলেছি আপনাদের কারো কোনো ইন্ট্রোডাকশনের দরকার নেই, আপনারা নিজে আপনাদের ইন্ট্রোডাকশন যোগেন্দ্র দাস, সেম এজ স্বর্ণালী দি, as we mentioned before, and you learned various genres such as Rabindra Sangeet, Nazrul, Uchanga Sangeet, and you come from a very musical family, so your surroundings were always with music. Apni dance shikhechilen, radio te perform korechen, and one really really kind of interesting fact, and we'll see soon, is that you also perform with choirs, you sing at soprano, and I'm really wanting to find out a little bit more about that. So ota niye kotha bolbo pore. And in Germany you're also very very sort of involved in community organizations as cultural. So just a brief kind of summary of your achievements to date and your involvement with many things to date. Of course, we'll talk more. Amra chole jai amader views apnar ekটু recording করতে। প্রতি পদক্ষেপে তরে আমি হারাই বারে বারে, আমি রিক্ত
অভিভূত হয়ে অসিক্ত আছি তারই ভালোবাসায়। Wonderful, wonderful, so inspirational. আমরা মনে হয় তিনটে ভাষায় গান শুনলাম এখন, বাংলা, তারপর ইটালিয়ান, তারপর প্রথমটা কি জার্মান ছিল, ইংলিশ। তো দ্যাটস রিয়েলি ইন্সপিরেশনাল। তো আপনি আপনার কিছুটা তো সামারি দিয়েছিলাম আমি প্রথমে, তো আপনি আর একটু বলেন আপনার মানে গানে কি মানে ইন্সপিরেশনটা কোথা থেকে আসছে, কি করে কন্টিনিউ করতেন, জার্মানিতে কেমন চলছে আপনার মানে গানের চর্চা, সেই কিছু কথা আমাদের সঙ্গে শেয়ার করেন। আমাদের আসলে বাড়িটাই গানের একটা পরিবেশ। আমার বাবা খুব ভালো গান করতেন, কীর্তন করতেন এবং লিখতেন, গান সুর করতেন, বাবার থিয়েটার করতেন, বাবার থিয়েটার দল ছিল। আমার আমার ঘুম আমাদের আমরা যখন ছোট আমাদের ঘুম ভাঙতো বর্দাবর্দির রেওয়াজ শুনে, মানে হ্যাঁ, তখন আমার বর্দার ওস্তাদ ছিলেন গুরু শ্রীকৃষ্ণ চরণ দাস, আই থিঙ্ক দাস ছিলেন, আমি ছোট্ট ছিলাম মনে নেই এত। তো উনি এসে থাকতেন বাড়িতে, কারণ যোগাযোগ ব্যবস্থা এত খারাপ ছিল, উনি ওই সপ্তাহে সপ্তাহে এসে শেখাতে পারতেন না, তাই জন্যে উনি মাস দু মাস আমাদের বাড়িতে থাকতেন, আর প্রতিদিন ভোরবেলা আমাদের ঘুম ভাঙত রেওয়াজ শুনে। তো সেই সেই ছোটবেলার থেকেই সেই জিনিসটা মাথার মধ্যে সঙ্গীত ঢুকে গেছিল আর কি। আর মা ভীষণভাবে চাইতেন, মায়ের কাছেই আমার হাতে খড়ি, তুমি দেখেছো আমি লিখেছি। তো তারপরে বর্দা বর্দি আমরা ভাই বোন সবাই মোটামুটি গান বাজনার সঙ্গে জড়িত, আমি শিখেছি। আর এখানে আসার পরে যেটা হয়েছে, সবার মতো আমারও আমার তিনটে বাচ্চা, তো বিজনেস করি, সব মিলিয়ে আমার সময়টা ভীষণই কম। কিন্তু তারপরে আমার গলাটা নষ্ট হতে লাগলো যখন আমি রেওয়াজ করতে পারছি না বাচ্চাদের নিয়ে, কাজকর্ম নিয়ে, তখনই আসলে আমি ভয়েস ট্রেনিং এর জন্য আমি সুপ্রাণ শিখতে যাই। আমার গুরু হলেন সান্দ্রা টোনার ওল, উনি আমেরিকান, তো ওনার কাছে, উনি খুব ফেমাস অপেরা সিঙ্গার। তো আমি এখন 12 বছর চলছে আমি ওনার কাছে শিখছি, এবং প্রতি বছর আমাদের দুটো শো হয়। আর এখানে নর্মালি যেটা হয়, আমি একটা বাংলা স্কুলে গান শিখাতাম কিছুদিন, কিন্তু দেখলাম যে আমার আর চর্চা হচ্ছে না, মানে সময়ে উইকেন্ড আমার চলে যাচ্ছে ওইভাবেই। আমরা উইকেন্ডটা একটা দিনই পাই, রবিবারটাই পাই,
তখন যখন আমি ওখানে ইনভলভ হয়ে গেলাম, তো ভাবলাম যে না, নিজের জন্য কিছু করা উচিত, একটু অন্তত চর্চা করা উচিত। তো সেই জন্য সব বাদ দিয়ে এখন একটু ছেলেমেয়েরাও বড় হয়েছে, আমাদের সঙ্গে। তারপরে আমি ডেফিনেটলি পরে জানতে চাইবো আপনার অপেরা সিঙ্গিং, তারপর মানে ইটস আ ভেরি ডিফারেন্ট টেকনিক, ভেরি ডিফারেন্ট ব্রিদিং টেকনিক, এটা কি করে আপনাকে হেল্প করছে, এটা সেটা সব জানতে চাইবো আমরা। তো প্রথমে একটা গানে চলে যাই আমরা। ঠিক আছে, আমি মেইনলি নজরুল সঙ্গীত করে থাকি। তার আগে আমি এআরটিভিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই জয়দীপকে, জয়দীপ রায়, তোমাকে অশেষ ধন্যবাদ, এবং তুমি রঞ্জিতা, তোমাকে অশেষ ধন্যবাদ। তোমরা আমায় আমন্ত্রণ জানিয়েছো আজকে এত বড় একটা প্ল্যাটফর্মে নিজেকে উপস্থাপন করতে পারছি গুণী শিল্পীদের সঙ্গে, বিশেষ করে হিমাংশুদা। হিমাংশুদার সঙ্গে অনেক পরে আমার দেখা। হিমাংশুদা বুঝতে পেরেছেন কি না, মানসাম কর, নির্মলেন্দুকর মানিক আমার বর্দা, যিনি লিখেছিলেন যে হিমাংশুদাকে অনেকদিন পরে দেখেছি, হিমাংশুদা তিনি বর্দা নির্মলেন্দুকর মানিক, আপনি চিনতে পেরেছেন কি না আমি জানি না, আপনাকে প্রণাম জানিয়েছে বর্দা কানাডার থেকে, কমেন্টস করেছিল, যাই হোক উনি মনে করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আমার প্রথম গানটা গাইছি নজরুল সঙ্গীত। আচ্ছা, থ্যাংক ইউ। নীরজনে সখী বলো বধুবারে, নীরজনে সখী বলো বধুবারে, সখী বলো বধুবারে, নীরজনে সখী বলো বধুবারে, সখী বলো বধুবারে, দেখা হলে রাতে ফুল মনে সখী, দেখা হলে রাতে ফুল মনে সখী, বলো বধুবারে, সখী বলো বধুবারে, সখী বলো বধুবারে, কে করে ফুল চুরি জেনেছে ফুল মালি, কে করে ফুল চুরি জেনেছে ফুল মালি, কে দেয় গহীন রাতে ফুলেরও কুলে কালি, জেনেছে ফুল মালি, কে করে ফুল চুরি জেনেছে ফুল মালি, কে দেয় গহীন রাতে ফুলেরও কুলে কালি, জেনেছে ফুল মালি, জেনেছে ফুল মালি, গোপনে সখী বলো বধুবারে, সখী বলো বধুবারে, সখী বলো বধুবারে, ও পথে চোর কাটা সখিতায় বলে দিও, বলে দিও, বেঁধে না বেঁধে না লো যেন তার উত্তরীয়, ও পথে চোর কাটা সখিতায় বলে দিও, বেঁধে না বেঁধে না লো যেন তার উত্তরীয়,
এবন ফুল লাগি নাই আসে কাটা দলি এবন ফুল লাগি নাই আসে কাটা দলি আপনি যাব আমি বধুয়ার কুঞ্জ গলি আপনি যাব আমি বধুয়ার কুঞ্জ গলি বিকাব বিনিমূলে ও চরণে সখী বলো বন্ধুবারে সখী বলো বন্ধুবারে নিরজনে সখী বলো বন্ধুবারে সখী বলো বন্ধুবারে দেখা হলে রাতে ফুল বনে সখী দেখা হলে রাতে ফুল বনে সখী বলো বধুবারে সখী বলো বধুবারে সখী বলো বধুবারে থ্যাংক ইউ ওয়ান্ডারফুল তপস্বীদি খুব ভালো লাগলো আপনার সাউন্ড তোমার সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো খুবই ভালো সাউন্ড কোয়ালিটি আর নজরুলগীতি দিয়ে শুরু করলে মানে নজরুলগীতি তো মানে দ্য ডেপথ অফ দ্য মিনিং অফ নজরুলগীতি মানে কি বলবো মানে খুব সুন্দর গান দিয়ে শুরু করলে তুমি আর তোমার সঙ্গে আমি আবার ঘুরে আসছি সবাই সবার গান শোনার পরে আবার ঘুরে আসছি আরো কথা বলবো আমি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট ইনফ্যাক্ট আমি বলতে মনে নেই আমার যে তুমি সিডিও বের করেছো কিছু গুণী শিল্প আরো কিছু গুণী শিল্পীদেরকে নিয়ে ফর এক্সাম্পল শ্রীকান্ত ভট্টাচার্য তারপর হৈমন্ত শুক্লা শ্রী রাধা বন্দ্যোপাধ্যায় ওদের নিয়ে আমি নেক্সট আবার ইউকে তে ফিরে আসছি আই থিঙ্ক আইল কল অমিত অমিত আর ইউ দেয়ার অমিত এসছো থ্যাংক ইউ তোমার কি মিউট করা আছে look forward to welcoming you back on one of our future shows I'm very sorry that you can't join us তুমি আবার চলে যাচ্ছি অমিতের কাছে তো অমিত আমি definitely জানি তোমার পূজো কেমন কেটেছে কিন্তু তুমি আমাদের viewers দেরকে বলে দাও তোমার পূজো কেমন কেটেছে আমাদের আমাদের পূজোর তিন দিন তো একসাথেই কেটেছে হ্যাঁ সেই অনলাইন মানে পূজো আমি এবার আমার ফেসবুক স্ট্যাটাসে লিখেছি প্রথমে হ্যালো এভরিওয়ান সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং লক্ষ্মী পূজার শুভেচ্ছা এন্ড ইট ওয়াজ কোয়াইট ফ্রাস্ট্রেটিং পূজো অ্যাকচুয়ালি তো আমি এবার ফেসবুক স্ট্যাটাসে আপডেট করেছিলাম যে এরকম উদ্ভট পূজো যাতে আর জীবনে না আসে আই ডোন্ট ওয়ান্ট দিস মানে এটা স্ট্রেঞ্জ একটা পূজা না ঝুমা দিয়ে আমাদের এই পুরো মানে হোল লাইফ টাইমে এরকম একটা এরকম পুজো হয়নি আমি যদিও তুমি তোমার তো অ্যাডভান্টেজ আছে তুমি দেশেও পুজো করে এসছো এখানেও পুজো করছো অনেক অ্যাক্টিভ তুমি দেখো আই হ্যাভ বিন থ্রু মানে সো মেনি ডিফিকাল্ট সিচুয়েশনস 98 এ তোমার বাংলাদেশে পুরো বাংলাদেশ ইট ওয়াজ ফ্লাডেড 2001 এ দেয়ার ওয়াজ লো অফ লাইক অ্যাট্রোসিটিস গোইং অন বাট উই ওয়ান্টেড পুজো বাট দিস ইয়ার মানে তুমি আমরা সবাই রেডি ছিলাম আমাদের কত প্ল্যান ছিল পুজো প্ল্যান ছিল হ্যাঁ আমাদের সবাই খুবই আনন্দ করি পুজো ভিউয়ার্স যারাই শুনছেন ঝুমা দি আমি গৌরী দি এবং হিমাংশু জেঠু আমরা হচ্ছি মানে একটা আমাদের একটা ফ্যামিলি পূজোর মতো পূজোর পাঁচ সাত দিন মানে আমাদের দেখা হবে এই দিনে রাতে সো হ্যাঁ ছিল তাও মানে যেহেতু একটা সিরিয়াস ইস্যু
যদিও খারাপ এক্সপিরিয়েন্স তবু একটা মানে এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের তো আমি ডেফিনেটলি আমাদের ভিউয়ার্সদের কিছু সামারি বলে দেই তোমার কথা তারপরে তোমার একটা রেকর্ডিং এ যাব আমরা তো অমিত দে রাইজিং স্টার হিয়ার ইন দ্য ইউকে বাট অলসো ওয়াজ আ রাইজিং স্টার ইন সিলেট বাংলাদেশ হি কেম টু দ্য ইউকে ইন 2009 হি ওয়াজ বোর্ন in a very musical family and learned semi-classical and classical music from Sri Gopal Sarkar, Pandit Ram Kanai Das and Ustad Arun So he's currently performing, as I said, a rising star here in the UK, all over the UK, in various prestigious events and venues. And he's also the founder of a London-based fusion band called London DC. Our first audio track, Hote Ekhon Ami Amate Nei, written by Samsul Zaki Shopon, a UK-based lyricist. And his first music video was a Nazrul Giti fusion with Parag Hassan. So before we ask Amit to perform live and say a few more words, we'll just go straight to one of his recordings, recent recordings. Wonderful, Amit. So, this song that you released, Kora Pore, I mean, how many times have I heard it? It's beautiful. I mean, beautifully done. না আমি বলছিলাম যে তোমার এই গানটা মানে যখন থেকে তুমি রিলিজ করেছো আমি মানে অনেকবার শুনেছি এত সুন্দর করে গিয়েছো এত ক্রিয়েটিভলি ভিডিওটা হয়েছে খুব সুন্দর তুমি তোমার কাছে অনেক রিকোয়েস্ট চলে আসছে সামওয়ান হ্যাজ সেড শ্রাবণ স্লোগান হ্যাজ সেড অমিত উই আর এক্সপেক্টিং এ রাগা সং ফ্রম ইউ তো আচ্ছা তুমি তোমার কিছু মানে ছোটবেলার মেমোরিজ গুলো শেয়ার করো আমাদের সঙ্গে মানে আমি কিছু বললাম কিন্তু তুমি আমাদের সঙ্গে কিছু শেয়ার করো প্রথমে গানটা যেটা করলাম এটা আমাদের আমার ব্যান্ড মেম্বারই ছিলেন নাগিব সালভা ওনার সাথে করা লালনের গান এটা তো মানে বাট এটা আমাদের আসলে জাস্ট গান যখন এটা দেখানো হলো এজন্য বলি ফার্স্ট আই উড লাইক টু থ্যাঙ্ক ইয়ার টিভি এন্ড জয়দীপ দা জয়দীপ দা অলওয়েজ ভেরি সাপোর্টিভ ফর এনিথিং মানে সবসময় বলো আমি তোমার কোনো দরকার লাগলে আমাকে বলবে গান মিউজিক ভিডিও এনি টেকনিক্যাল হেল্প মানে থ্যাংক ইউ ভেরি মাচ আর একটা হচ্ছে আমি সবসময় মানে গান যখন করি এখন চিন্তা করি যে মানে গানটা কন্টেম্পোরারি হলো কিনা মানে গানটা যেই নজরুল গীতি হোক লালন হোক মিউজিকটা যাতে একটু কানেক্ট করতে পারে সব জায়গায় মানুষ তো এই জন্য এই গানটি করা থ্যাংক ইউ জুমাদি ফর ইউর কাইন্ড ওয়ার্ড আমি টেকনিক্যাল ওয়ার্কের জন্য জয়দীপ দাই মানে রাতে ঘুমোচ্ছেন না এতদিন ধরে ছোটবেলা মানে কি বলবো গান বাজনার কথাই বলি তো as you said like it was written there আমার আসলে আমাদের বাসাটাই পুরো গান বাজনার বাসা মানে পড়াশোনা অবশ্যই আছে বাবা মা খুব সিরিয়াস না কিন্তু আমরা যেমন জয়েন্ট ফ্যামিলি এখনো সিলেটে তো আমার দেখা গেছে আমাদের আমার বাবা কাকারা তিন ভাই তো আমরা তিন ভাইয়ের দিক থেকে আমরা ছয় ভাই সো আমাদের বাসাতে এখন আমি এইবার লকডাউনে ফাইন্ড আউট করলাম যে ওরা সবাই মিউজিশিয়ান হয়ে গেছে আমি বাংলাদেশ থেকে আসলাম ইটস বিন 11 ইয়ার্স
আমি যখন এ লেভেল পাস করে এখানে ইউনিভার্সিটিতে চলে আসলাম, জাস্ট মানে ফাউন্ড আউট যে এখন সবাই কেউ কিবোর্ড বাজাচ্ছে, একজন খুব সিরিয়াসলি রিদম নিয়ে কাজ করে, তার চিন্তাধারাই আলাদা। মানে আমার জেঠুর ছেলে, আমার ছোট ভাই একসময় খুবই ভালো গিটার বাজাতো, ও ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা যখন করেছে একটু গিটারটা প্র্যাকটিস আর খুব একটা হয়নি, কিন্তু আমি লকডাউনে খেয়াল করলাম আমরা সবাই আবার বাজাচ্ছে। তো গান বাজনার ফ্যামিলি ছিল, আর বাবার কাছেই, বাবা জেঠু ওনাদের কাছেই শেখা। আমাদের বাসায় জাস্ট ছোটবেলার মেমোরি বলতে গান বাজনা একটা জিনিস শেয়ার করতে চাই, আমি আমার আই হ্যাড অল কাইন্ডস অফ টেস্ট। আমি একটা কথা বলি সবসময় যে আমার টেস্ট হচ্ছে মমতাজ বেগম টু মেটালিকা পর্যন্ত আমি শুনতে পারি। মানে এর মাঝখানে ক্লাসিক্যাল মিউজিক, ঠুমরি, রক, এভরিথিং। আমার এখন আমি যখন গান বাজনা করি বা বিভিন্ন প্রজেক্টে কাজ করি, ইট হেল্পস মি লট, আমাকে অনেক অনেক আমার হেল্প হয়। আর তারপর আমার গুরুরা যারা ছিলেন, যাদের নাম আপনি নিলেন, তারপর আমার পাড়াতে একজন কাকু ছিলেন অধ্যাপক বিজন রায়, ওনার কাছে আমি অনেক মানে অনেক আমাকে টিপস দিতেন, অনেক হেল্প করতেন। আর তারপরে এখানে সঙ্গত করতে এসে, মানে ইভেন ইফ ইউ স্টার্ট ফ্রম গৌরীদি এবং হিমাংশু জেঠু, মানে ওনারা আমাকে ফ্রম ডে ওয়ান থেকে আমি বলবো মানে একটা সাপোর্ট। তো যেমন তোমার হিমাংশু জেঠু তো স্টেজে আমি আমি খুব ইমোশনাল হয়ে যাই, তুমি যখন বলেন আমি হিমানিস যখন বাজাই, মানে আমার দুইটা ছেলে শেখার চেষ্টা করছি। প্রথমে আমার বিকেল থেকে আসলে আমার মাথায় একটি গান ঘুরছে, আমি গৌরীদির সাথে এই গানটি শেয়ার করছি অনেকবার। এটা গৌতম ঘোষালের কম্পোজিশন, বাট ওনার গাওয়া না, তো আমি গান করছি কিছু বলো না, খুব বোধহয় প্রচলিত না, বাট গানটা অনেক সুন্দর, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। দ্য স্ক্রিন ইজ ইয়োর্স, থ্যাংক ইউ। কত কিছু দেয় বেরিয়ে
ধূসর পথ পুরনো সকাল মিলি না, আগুন পাখির দোডানা কিছু বলো না, যতটুকু সইতে পারো ততটুকু বইতে পারো, যতটুকু সইতে পারো ততটুকু বইতে পারো, কতটা হাজার পথ বাকিটা জীবন মেলে দাও, আগুন পাখির দোডানা কিছু বলো না, যদি হৃদয় পুড়ে যায় আগুন ফিরে যায়, আগুন পাখির দোডানা কিছু বলো না। থ্যাংক ইউ সো মাচ অমিত, খুব সুন্দর একটা সুদিন গান দিয়ে শুরু করলে তুমি, থ্যাংক ইউ সো মাচ। আর আমরা আসবো তোমার কাছে আরো আর কিছু জানবো তোমার মিউজিক্যাল জার্নির উপরে, অনেক কিছু জানবো, আবার আসবো তোমার গানে। বাট থ্যাংক ইউ সো মাচ ফর স্টার্টিং অফ উইথ আ বিউটিফুল নাম্বার। তুমি তোমার গলার ছোট ছোট কাজগুলো শুনলে আমি খুবই ইন্সপায়ার হয়ে যাই, বারে বারে শুনতে ইচ্ছে করে তোমার গলার কাজগুলো। থ্যাংক ইউ সো মাচ, আবার আসছি ঘুরে তোমার কাছে। আমি এখন লাস্ট বাট নট লিস্ট আমাদের গৌরীদিকে আনছি স্ক্রিনে। গৌরীদি, গৌরীদি ওয়েলকাম, আমার প্রথম শো তো তোমাকে ছাড়া হয় না, তুমি আমার সব, তুমি মানে কি বলবো তোমার তোমার আমার সম্পর্কের কথা তো সবাইকে কি বলবো, মানে তোমাকে যতটা আমি ভালোবাসি ততটা রেগেও যাই, তুমি আমার ফ্রেন্ড মেন্টর আছে। তবু তুমি যে রাজি হয়েছো, কারণ ফার্স্ট ইয়েটাই ছিল যে জয়ের, জয়কে ধন্যবাদ জানাবো যে জয়টা যে যে কাজটা করতে পেরেছে। কারণ জয় যখন আমাকে বললো যে দিদি কাকে দিয়ে অনুষ্ঠান করানো যায়, এখন ঝুমাকে বলো তো বলছে, আমি বলছি আমাকে বলছে আপনি বলেন, এখন আমাকে আমি বললে আমাকে লাঠি নিয়ে যাবে আমার সঙ্গে, তুমি তুমি ট্রাই করো, কারণ আমি ঝুমাকে লাঠি নিয়ে যাবে আমার সঙ্গে, তো আমি কিছু বলবো না, তুমি দেখো ট্রাই করো, তারপরে আমি আবার ইয়ে করবো। তখন বলছে যে দিদি দিদি তো রাজি হচ্ছে না, তো দেখা যাক কী হয়, তাই বলছে তুমি করতে থাকো। তো সে যে রাজি করিয়েছে তোমাকে, সে তুমি আর তোমার একটাই কথা সবসময় যে আমি বাংলা বলতে পারবো না, আমার ঠিক হবে না, কত সুন্দর করে তুমি সঞ্চালনা করছো। আমার মনে হয় এখানে যারা দেখছেন রঞ্জিতা সেনকে, হয়তো অনেকেই যারা দেখছেন দেশের থেকে বা দেশের বাইরে, এখানকার যারা আছে তারা তো জানেই, এখানকার বাইরে যারা আছেন, সে কিন্তু এখানে বরং ব্রট আপ এখানে, তো এখানকার এখানে ব্রট আপ একটা মেয়ে এত সুন্দর করে বাংলা বলছে, এত সুন্দর করে উপস্থাপনা করছে, তাকে দেখলে কি মনে হয় আপনাদের যে এই দেশে বেড়ে ওঠা এই মেয়েটা? তো আমার সবসময় একটা ইয়ে থাকে যে না, ও যেন থাকে একটা ইয়ের মধ্যে, সারাক্ষণ সে গান ভালোবাসে, সে একটা সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে সে সে বড় হয়েছে। তো আমি যারা শুনছেন তাদেরকে বলছি, আর আর আমি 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 মনে করবো এখানকার যারা বাচ্চারা আছে, তোমাকে দেখে তুমি হচ্ছে তাদের আইডল। আমরা যদি বলতে পারি যে আমাদের বাচ্চাদেরকে যে ঝুমা দিকে দেখো বা ঝুমা পিসিকে দেখো বা ঝুমা আন্টিকে দেখো, সবাইকে বলি আমরা এটা, তো তুমি হচ্ছে আমাদের সবার, আমাদের বাচ্চাদের এখানকার বেড়ে বেড়ে ওঠা বাচ্চাদের আইডল। থ্যাংক ইউ গৌরীদি, অনেক সুন্দর করে বলেছো, কি বলবো, মানে আমি বাংলা গান ডেফিনেটলি মানে গানে গান নিয়েই আমি মানে বড় হয়েছি। হিমাংশু দা দাদুকশাই ছিলেন আমাদের বাড়িতে, সবসময় আর্টিস্টের আসা যাওয়া থাকতো, তারপর তুমি এসছো, তোমার কাছ থেকে এখনো গান শিখছি, মানে তোমরাই আমাকে ইন্সপিরেশন দিয়েছো বাংলা গান
শেখার, মানে এশিয়ান মিউজিক নিয়ে মানে ইন্টারেস্ট যারা এখানে বেড়ে ওঠা তাদেরকে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি আজকে, তারা বাংলায় কথা বলছে, বাংলায় গান করছে, এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের আর কিছুই নাই, আমাদের আর কিছুই চাওয়ার নেই। থ্যাংক ইউ গৌরী। তুমি, আমি জানি তুমি অনেক ব্যস্ত, আজকেও তোমার লাইভ ছিল কিছু বলার দরকার নেই, সবাই ভালোবাসে। হয়েছে, কিন্তু সব থেকে ওইগুলো তো অনেক পপুলার হয়েছে, কিন্তু
তারপরে কুইন এলিজাবেথ হল জাস্ট এগুলোতে হয়, তারপর বারবিকান বারবিকান সেন্টার যেটা বড় সেন্টার ওগুলোতে করি। আমার মেইনটা ইয়েটা হচ্ছে বাংলাটাকে প্রমোট করা, বাংলা গানকে প্রমোট করা, এটা করে যাচ্ছি। থ্যাংক ইউ গরিদি। তো তোমার ইয়ে প্রথম গানে চলে যাই, আমি কি গান করব, আধুনিক গান করে সন্ধ্যাদের একটি গান করবে আজকে। ওকে, মায়াবতী মেঘের এই গানটা কিন্তু এখন বসে ঠিক করলাম
আমি চেষ্টা করি, ওনার গান ভীষণ ভালো লাগে আমার, ওরকম গাইতে পারি না, খুব ভালো লাগে গলাতে, সবসময় ভালো লাগে। তো গৌরীদি তুমি থাকো আমাদের সঙ্গে, আমরা ঘুরে আসি আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তবে খুব ভালো লাগছে যে মা, যে এখানে আজকে যারা এসছে, তাপসী রায় আমার খুব ভালো, খুব ভালো ফ্রেন্ড ওরা, তারপরে ইয়ে হচ্ছে স্বর্ণালী মুক্তা রায় আমার মাসি, খুব ভালো বন্ধু, সে আমার মাসিও আমার ভালো বন্ধু, দাদা তো, দাদা আমাদের শ্রদ্ধা দাদা এখানে আছেন, অমিত আছে, আমাদের আমরা সবাই যখন বসি তখন বেশি ভালো লাগে। তারপরে ওই যে কলকাতা থেকে দুজন এসছেন, তাদেরকেও আমাদের সঙ্গে আবার যাচ্ছি। আমি অনেক পেশেন্টলি ওয়েট করছেন আমাদের সোনালী নাথ দিদি এন্ড অভিষেক নাথ, তো আমি চাইবো ওদেরকে আবার স্ক্রিনে আনা হোক আর ওদের নেক্সট পারফরমেন্সটা আমরা এনজয় করি। আপনাদের অনেক অনেক রাত হয়ে যাচ্ছে আমি জানি, আপনারা প্লিজ মানে জাস্ট এক্সকিউজ দ্য ডিলে, আমরা একটা মানে আমার একটু টাইম বের করতে হয় যাতে সব দেশেরই একটু সুবিধা হয় একটু জয়েন করার, তো যদিও আপনাদের অনেক রাত, তো আমরা জুড়ে আপনাদের নেক্সট পারফরমেন্সে চলে যাই। কি করছেন আমাদের জন্য? এবারে আমি একটা আশাজির গান শোনাচ্ছি, যেটা মানে কি বলবো, পূজোর সময়তে কি হতো মানে আগে আমরা কি ভাবতাম পূজো সংখ্যার গান বেরোতো, আজকাল তো সেসব হয়ই না, এবারে তো কিছুই হয়নি, পূজো সংখ্যার গান আশাজি লতাজি মানে বিভিন্ন শিল্পী বিভিন্ন গান পূজোর মানে আমরা আশায় অপেক্ষায় থাকতাম যে এবারে এই বছর কি বেরোবে গান। তো আশাজির মানে পূজোর একবার পূজো সংখ্যাতে পুজোতে Thank you.
Thank you so much. That was again once more a beautiful number there, and we're getting some amazing comments. Amazing, really quality program. You know, I'm sure I've missed a lot of the comments above, but I'll try and read out as many as possible. Again, a beautiful number. So ami just apnaderke jiggesh korte chaichi, apnader onek recording dekhechi ami, apnara onek instrumentalist er shonge collaboration koren. So guitar গিটারের সাথে মোস্টলি কোলাবরেট করে খুব ভালো, যেটা ভিডিওতে হয়তো দেখে থাকবেন, অ্যাকর্ডিয়নের সাথে হারমোনিয়াম হয় বা এনিথিং খুব সুন্দর লেগেছিল। তো আমি অভিষেককে জিজ্ঞেস করতে চাচ্ছি, আমি পড়ছিলাম যে তুমি অ্যাকচুয়ালি ইউ প্লেড লিড রোলস ইন বেঙ্গলি ফিল্মস অ্যাজ ওয়েল। ইয়া, আই ডিড জাস্ট ওয়ান ওয়েন আই ওয়াজ ইন দ্য 8th স্ট্যান্ডার্ড। It was a movie called Otithets, actually based on a short story of Rabindranath Tagore of the same name, Otithi. So, ওখানে যে lead role টা ছিল of তারাপদ main character টার নাম ছিল, so I played that role, and that was way back in 2002, I guess, 2002. And that was directed by Kaushik Ganguly, who is a national winner of movies. Excellent. So a musician, an instrumentalist, an actor, you also sing as well? I sing in the bathroom mostly. but you're also hosting a very successful weekly musical show as well. So, very involved in the sort of performing arts, and of course, an established musician with your guitar, Spanish guitar. So, Abhishek and Didi, amra abar ghure ashbo apnader kache, definitely thakben please amader shonge, aro onek shonar ache. Definitely ami jodi apnader shomoy hoy amader প্রোগ্রামে, আজ জানে কি জিদ না করো, ওটা যদি বাজাতেন তাহলে খুবই ভালো লাগতো। আই এম শিওর আওয়ার ভিউয়ার্স উড রিয়েলি দ্যাট সং। ওকে, ডেফিনেটলি ওকে, আমি ঘুরে আসছি। এখন আমি আবার চলে যাচ্ছি ওয়েস্টে, ক্যানাডাতে চলে যাচ্ছি। স্বর্ণালী দি অনেক পেশেন্টলি ওয়েট করছেন আমাদের সঙ্গে। স্বর্ণালী দি, ওয়েলকাম ব্যাক, অনেক পেশেন্টলি আপনি ওয়েট করছেন, নিশ্চয়ই এনজয়ও করছেন শোটা। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। তাই যেটা আমি আগে শুরুতেই বললাম, এত গুণীজন সবাই আজকে একই স্টেজ তো না, স্ক্রিন শেয়ার করছি আমরা, এটা একটা বিরাট ব্যাপার, সত্যি ভীষণ ভালো লাগছে। বাট একটু একটু টায়ার্ড আমি, আমি মোটামুটি ব্যাকস্টেজে আমি ঘুম আসছিল। দ্যাটস ফাইন, বাট অনেক এনজয় করছি। অ্যান্ড আই মাস্ট সে, আপনার উপস্থাপনা অনেস্টলি ভেরি নাইস, ভেরি নাইস, ইউ লুক স্টানিং, ইউ লুক স্টানিং। Oh, everybody's looking beautiful. Everybody's looking nice. Thank you, Shonaliti. So, ami prothome bolechhilam apni gaan likhen ba shur koren. Ei quality ta apnar kobe theke? Ar gaan likhar inspiration ta kobe theke? Actually, inspiration ta bolte amar first jeta moulik gaan ami jeta ami o je Elena Phire, seta amar 2000 একে করা, বা তার আগে আমি একটা প্রার্থনা স্তুতির মতো করেছিলাম সরস্বতী পুজো উপলক্ষে। তখন আমি এখানকার বাংলাদেশ হিন্দু কালচারাল মন্দিরের আমি কালচারাল সেক্রেটারি ছিলাম। তো তখন যখন আমি প্রোগ্রাম অ্যারেঞ্জ করতাম, তখন হঠাৎ করেই একবার আমার মাথায় আসলো যে সরস্বতী পুজোর সময় মনে হলো কেন কিছু একটা আমি করি না, একটু স্তোত্র বা কিছু একটা। তখন একদম অল্প করে, ছোট করে একটা করা, ওইটা ছিল একদম প্রথম, একদম প্রথম যদি আমি বলি, সেটা হবে 2000-এ। আচ্ছা, 2000-এ করা। আর তারপর হচ্ছে যে ওই যে ওইটা এলেনা ফিরে যখন করি, হ্যাঁ, সেটা আমার 2001-এর লেখা, সুর করা।
কিভাবে আসছে অ্যাকচুয়ালি আমি নিজেও সেটা জানি না। জাস্ট হঠাৎ সিস্টেম ক্রিয়েটিভ প্রসেসটা কি করে শুরু হয়, মানে গানের থিমটা কি করে ডিসাইড করেন আপনি? আমি এখন ডিসাইড করি, কিন্তু তখন একদমই কোনো কিছু ছিল না। প্রথম যেটা হয়, প্রথম একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, একটা অন্যরকম উৎসাহ, মানে কিছু একটা, কিন্তু সেটা আমার কীভাবে হয়েছে আমি নিজেও জানি না। হঠাৎ করেই একদিন দুপুরবেলা, বিকেল গড়িয়ে গেল আই থিঙ্ক, আমি লিখলাম এবং লিখে সাথে সাথেই আমি সুর করলাম এলেনা ফিরেটা। সুর করে এখন আমি কাকে শোনাবো? ঘরে আমি আর আমার দুই মেয়ে, তারা তো তখন অনেক ছোট, এখন তো বোঝে, তখন তো আর বোঝে না। পরে তাদের বাবাকে ফোন করলাম, সে কাজে ছিল, তাকে শোনালাম। সে মানে প্রথমে সে বিশ্বাস করেনি যে সেটা আমি লিখেছি বা আমি সুর করেছি, তারপর তো বললাম যে না, ইটস মাইন। সো এই এইভাবেই তারপরে আমি বিভিন্ন লাইভে আমি সেটা পারফর্ম করি, করে করে এখন তো পুরোদমে ইউটিউবেই আসছে আর কি। ভিডিওটা তো দারুণ হয়েছে, প্লাস মানে সবথেকে ভালো সিনটা আমার যা লাগে, মানে আপনাকে তো সুন্দরই লেগেছিল যে কাগজে লেখা গানটা ছেড়ে ছেড়ে যখন মানে গ্রাউন্ডে পড়লো, ইটস সো মানে ইমোশনাল আর কি, মানে এত ইমোশনাল আপনার ভিডিও, খুবই ভালো লাগলো। তো আপনার কি আর কোনো ক্রিয়েশন কি আছে পাইপলাইনে? মানে অনেক আছে, আমি অ্যাকচুয়ালি প্যান্ডামিকে ডিউরিং দিস টাইমে অ্যাকচুয়ালি আমি আরো অনেক গান আমি করেছি, আমার লেখা এবং আমার সুর করা, প্লাস হ্যাঁ আবার আমি অন্য যেমন আমাদের ওই যে মিঠু কমেন্ট করছে, তার লেখা গান আমি সুর করেছি, বা আমার লেখা গান অন্য কেউ সুর করেছে, মানে এরকম অনেক কিছুই হচ্ছে দিস ডেজ। অনেক অনেক কিছু পেন্ডিং, একটু ওয়েট করছি। পাইপলাইনে তো আছে, আমরা ফিউচারে এনজয় করব আশা করছি। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। তো আপনার নেক্সট গানে চলে যাই, নেক্সট গান কি করছেন আমাদের? নেক্সট গানটা কি করি? একটা পল্লীগীতি করি, ডেফিনেটলি। খুব একটা পল্লীগীতি করতে ইচ্ছে করছে আজকে। শিওর, ডেফিনেটলি, দ্য স্টেজ ইজ ইয়োর্স। থ্যাংক ইউ। ও কি ও জল ভ্রমরারে কুন্দিন আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও রে, ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে কুন্দিন আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও রে, যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা ধুইয়া যাও রে, যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা ধুইয়া যাও রে, বন্ধু কাজল ভ্রমরারে কুন্দিন আসিবেন বন্ধু, কোয়া যাও রে, বট বৃক্ষের ছায়া যে মন রে, মোর বন্ধুর মায়া তে মন রে, বট বৃক্ষের ছায়া যে মন রে, মোর বন্ধুর মায়া তে মন রে, বন্ধু কাজল ভ্রমরারে কুন্দিন আসিবেন বন্ধু, কোয়া যাও রে, কুন্দিন আসিবেন বন্ধু, কোয়া যাও কোয়া যাও রে। থ্যাংক ইউ।
ওয়ান্ডারফুল স্বর্ণালিদি, খুবই মানে মনেই হচ্ছে না আপনি এত টায়ার্ড, ভোর থেকে গান করে আসছেন আজকে, এত টায়ার্ড মনেই হচ্ছে না। তো আপনি বলেছেন অনেক কমিউনিটি মানে অর্গানাইজেশনের সাথে, কালচারাল অর্গানাইজেশনের সাথে ইনভলভ আছেন, আপনি কি গান শেখান? অ্যাকচুয়ালি হ্যাঁ, বাংলাদেশে যখন আমি ছিলাম, বাংলাদেশ তো অনেক আগে ছেড়েছি, মানে তখন আমি অনেক ইয়াং, মানে অনেক বলতে অনেক ইয়াং, বাট তখনও আমাদের একটা ইমন কল্যাণ বলে একটা সঙ্গীত স্কুল ছিল, সেখানে গিটার শেখানো হতো, গান শেখানো হতো, তবলা শেখানো হতো। তো সেখানে আমি খুব অল্প দিন, একদম বেশি দিনে অল্প দিন আমি সেখানে শিক্ষকতা করি, শিক্ষকতা ঠিক বলবো না, বাচ্চাদের শেখাতাম বা যতটুকু আমার জ্ঞানে ছিল আমি চেষ্টা করেছি তাদের মধ্যে দিতে এটা। আর এখানে আসার পরে আমার ক্যানাডিয়ান কিছু স্টুডেন্ট ছিল, পাঁচটা কি ছয়টা, জাস্ট যখন আমি আসলাম তখন তারপর পর 3 বছর আমি করেছি, তারপর আর ওরকম করে স্কুল বা ওরকম করে শেখানো আমার হয়ে ওঠেনি, করিনি আসলে, আর ওটাও মাথায় আসেনি। আর এখানে ক্যানাডিয়ান গভর্নমেন্ট একবার একটা মাল্টিকালচারাল শো অর্গানাইজ করেছিল, তো সেখানে আমি পারফর্ম করি, বাংলাদেশি হিসেবে আমি সেখানে যাই, আমি করি, আর আরেকজন কলকাতার একজন ড্যান্সার ছিলেন আমার সাথে, আর বিভিন্ন দেশের, এটা মাল্টিকালচারাল ছিল 6 উইকসের জন্য, সেটা পুরোটাই ক্যানাডিয়ান গভর্নমেন্ট, ব্যয়বহুলটা পুরোটাই তা ওনাদের ছিল। তো সেখানে আমি অনেক এক্সপিরিয়েন্স গেইন করি, কারণ ওয়ার্কশপ করতে হয়েছে, পারফর্ম করতে হয়েছে, সো ওইটা আমার জন্য একটা অনেক মেমোরেবল এবং এক্সপিরিয়েন্স ছিল। আমি এখন আবার জার্মানিতে চলে যাচ্ছি, জার্মানিতে তাপসী দি। অপরাতে তুমি কি করে গেলে, তারপরে তোমার মানে কি ইন্সপায়ার করলো, তারপরে অপরা ট্রেনিংটা মানে ভয়েস ট্রেনিংটা কি করে হয়, মানে একটু যদি আমাদের ভিউয়ার্সদেরকে একটু বলে দাও, খুব ভালো লাগবে। আসলে আমি যখন আমার যখন ছোট ছোট বাচ্চা, তখন আমি খেয়াল করলাম এক সময় যে আমি গান গাইছি কিন্তু সেটা গান আর হচ্ছে না, মানে জাস্ট আমি করে যাচ্ছি, সবাই এখানে সেখানে ফাংশন প্রোগ্রাম হচ্ছে, আমি যাচ্ছি গাইছি, কিন্তু আমি নিজেই স্যাটিসফাইড ছিলাম না। তখন তখন আমার এক ডাক্তার বন্ধু আমায় বললো, তুমি অপেরার কাছে যাও, ভয়েস ট্রেনিং নাও একটু, যারা অপেরা গায় তাদের কাছে। তো যাই হোক, উনি আমায় আমার সেই ডাক্তার বন্ধু জোগাড় করে দিল সান্দ্রা ছোনার ওলের অ্যাড্রেস। তো যাওয়ার পরে উনি আমাকে স্পিচ থেরাপিতেও পাঠালেন প্লাস ওইটা। তো তখন না সোপ্রানোতে মানে অপেরাতে ছোট ছোট আমরা যেরকম ছোটবেলায় ছড়া গান করি না, 4 লাইন 5 লাইন 6 লাইন সেরকম, এগুলোকে ভাকাই বলে। তো এই ছোট 4 লাইনের গান আমি আমাকে প্রথম প্রথম ওই ভয়েস ট্রেনিং এর সঙ্গে সঙ্গে ওইগুলো আমাকে শিখতে বললো। তারপরেই আমাদের একটা হাউস কনসার্ট ছিল, যেটা প্রতি বছর আমার গুরুর বাড়িতে হয়। আমি দুটো ওরকম ছোট ছোট গান গাইলাম, সঙ্গে আমি রবীন্দ্রসঙ্গীত গাইলাম, হ্যাঁ, হারমোনিয়াম বাজিয়ে গাইলাম, ওরা খুব অ্যাপ্রিসিয়েট করলো, এবং আমার দুটো গানেরই খুব অ্যাপ্রিসিয়েশন হলো, মানে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করলো ওরা যে তুমি একটা বাঙালি মেয়ে কি করে এরকম উচ্চারণ করতে পারে। হ্যাঁ, আমি ইটালিয়ান গিয়েছিলাম, হ্যাঁ, তারপরে ওই যে সবাই প্রশংসা পেলে কি হয়, মনে হয় যে আমি তো কিছু একটা করছি, আমার দ্বারা হচ্ছে, তাই না? প্রথম প্রথম যখন আগে যখন আমি লুচিয়ানো পাভারোতি শুনতাম, নেত্রেপকো শুনতাম, আমার মনে হতো কি করছে ভাই, এরকম কি যে বলছে ভগবান জানে, কিছু বুঝতে পারতাম না এরকম গলাটাকে করছে। কিন্তু বিশ্বাস করো, আমি যখন শিখতে শুরু করলাম, যখন গাইলাম, আমার মনে হলো আমি কিছুই জানতাম না, আমি সঙ্গীতের কিছুই জানতাম না যে আমি এতদিন গান করেছি। তোমাকে কি ইটালিয়ান ভাষা শিখতে হয়েছে বা ওই যে মিউজিক্যাল নোটেশন? কারণ আমিও কিছুদিন কোয়ারে গেছিলাম, তো আবার নতুন করে আবার মানে ছোটবেলায় স্কুলে যা শিখেছিলাম মিউজিক্যাল নোটেশন, ওইগুলো আবার নোটেশন তো অবশ্যই শিখতে হয়েছে, কিন্তু ভাষাটা আমার শিখতে হয়নি। আমরা যে গানগুলো করি সেগুলো আমাদের উনি মিনিংটা বুঝিয়ে দেন, যাতে এক্সপ্রেশনটা আমাদের ঠিকঠাক আসে গাওয়ার সময়, আমরা গলার কাজ বিভিন্ন জায়গায়, যেখানে রাগ করছি সেখানে রাগের, যেখানে ভালোবাসা সেখানে ভালোবাসার, যেখানে আমরা একটু
প্র্যাকটিস করছি সেখানে ওই রকম একটু আনতে হয়। আমি এখন যে রোলটা, এখন করোনার জন্য বন্ধ হয়ে গেছে, আমাদের কোনো প্রোগ্রাম হচ্ছে না, আমি গত চারটে প্রোগ্রাম থেকে আমি দুটো প্রোগ্রাম থেকে আমি ইয়ে করছি, ওর নাম কি, এই দেখো মাথার থেকে চলে গেছে, কারমেন, কারমেনের রোলটা আমি করছি। তুমি জানো কারমেন? হ্যাঁ, কারমেন তো ভালো করে, আমি অনেকবার দেখেছি। হ্যাঁ, কারমেনের তিনটে গান আমি অলরেডি করেছি, চার নাম্বার গান ডুয়েটটা চলছিল, মানে পুলিশ অফিসারের সঙ্গে যখন ওকে গ্রেফতার করে নিয়ে যায়, বেঁধে রাখে, হাত পা বেঁধে রাখে, তখন যে গানটা করেছিল কারমেন, সেই গানটি আমি এখন করছিলাম, আমার ওই পুলিশ অফিসারের সঙ্গে ডুয়েটটা চলছিল, চর্চা তার মধ্যেই বন্ধ হয়ে গেল সব আর কি। হ্যাঁ, আসলে কোয়ারে তো মানে গ্রুপে না গান করলে কোয়ারের ইয়েটাই আসে না, অর্কেস্ট্রার ইয়েটাই আসে না, সোপ্রানো থাকবে, বেস থাকবে, ডাবল বেস থাকবে, মানে সবকিছু মিলিয়েই তো কোয়ার অর্কেস্ট্রা। হ্যাঁ, তো ঠিক আছে, তারপর তোমার নেক্সট গানে চলে যাই আমরা, দেরি না করে। একদম, আমি আসলে মুগ্ধ হয়ে সবার গান শুনছিলাম, আর অনবদ্য অনবদ্য, জাস্ট কিছু বলার নেই, ভীষণ ভালো লাগছিল শুনতে, উপভোগ করছিলাম। তো আমি এবারে একটি হাসন রাজার গান নেব, সাউন্ড ঠিক আছে? বিউটিফুল। হ্যাঁ, হাসন রাজার গানটাও চয়েস করেছে ভালো, আর সাউন্ডও পারফেক্ট। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ। আর সাউন্ডের জন্য আমি জয়কে, জয়দীপকে আমি ধন্যবাদ জানাই, ও আমাকে সব ঠিক ঠিক করে দিয়েছে, আমি কিছুই জানতাম না আসলে। চেষ্টা করছি গানটি গাইবার। ওকে, বিথা কাজে পাগল মনাই দিন গুয়াইলাম রে, আমি না লহিলাম আল্লাজির নাম রে, না করলাম তার বৃথা কাজে পাগল মনাই দিহীন গুয়াইলাম রে, আমি না লহিলাম আল্লাজির নাম রে, ও আমি না লহিলাম আল্লাজির নাম রে। নাম লইমু, নাম লইমু ফরিয়া আয়ু হইল শেষ, হরি নাম লইমু, নাম লইমু ফরিয়া আয়ু হইল শেষ, এব তো না বুঝলায় হাসন প্রাণ বন্ধের উদ্দেশ রে, আমি লহিলাম আল্লাজির নাম রে, ও আমি না লহিলাম আল্লাজির নাম রে। আশয় বিষয় লইয়া গুহাসন পর জমিদারি, হাইরে আশয় বিষয় লইয়া গুহাসন পর জমিদারি, চিরদিন থাকবায় হাসন রাজা লক্ষণ সিরি রে, আমি না লহিলাম আল্লাজির নাম রে। কান্দে কান্দে হাসন রাজা কি হইবে উপায়, হায়রে কান্দে কান্দে হাসন রাজা কি হইবে উপায়,
আশরের দিনে যখন পুজিবেন খোদায় রে আমি না লহিলাম আল্লাহর নাম রে না করলাম তার কাম বৃথা কাজে পাগল মনায় দিহীন গুয়াইলাম রে আমি না লহিলাম আল্লাহর নাম রে ও আমি না লহিলাম আল্লাহর নাম রে ও আমি না লহিলাম আল্লাহর নাম রে কি বলবো তাপসীদি আপনার এত পাওয়ারফুল ভয়েসে আমাদের বাংলাদেশ সিলেটের মিস্টিক্যাল পোয়েট আর সং রাইটার হাসান রাজার গান শুনে খুব ভালো লাগলো আপনার মানে ভয়েসটা খুবই স্যুট করেছে এই গানে তো থাকবেন আমাদের সাথে আমি নেক্সট রাউন্ডে আপনার ফিউচারের কি প্ল্যানস আছে না আছে সব জানতে চাইবো থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি ঘুরে আসি এখন চলে যাই আমরা হিমাংশু গোস্বামীর কাছে হিমাংশু দা দাদুকশাই আমার সঙ্গীতের প্রথম গুরু যার আমার আমার প্রথমই তার কাছে আমার সঙ্গীতের পাঠ তারপরে আমার কাকা স্বর্গীয় মতিলাল গোস্বামী একজন বড় ধরনের কীর্তনিয়া ছিলেন এবং খোল বাদক ছিলেন তার কাছে আমার শিকা তারপরে পরবর্তীতে আমার এক মামা অন্ধ শিল্পী ছিলেন গোপাল গোস্বামী ওনার কাছে আমার তবলা শেখা উনি লখনৌ ঘরানার ওনার যে গুরুদেব আছিলেন উনি লখনৌ ঘরানার ছিলেন এবং অন্ধ ছিলেন উনি জন্মান্ধ তুমি হয়তো ওনাকে দেখো নি তোমার মা বাবা দেখেছেন সবাই জানতেন ওনাকে উনি খুব বড় ধরনের একজন শিল্পী ছিলেন তার কাছেও অনেকদিন শিখেছি উনি থাকতেন আমাদের কাছে তারপরে আমি যখন সিলেটে আসলাম পড়াশোনার জন্য আমরা গ্রাম ছেড়ে সেই সময় এসে সিলেট একাডেমি অফ ফাইন আর্টসে ভর্তি হলাম সেখানে শিক্ষক ছিলেন গুরু ছিলেন এই সুরসাগর প্রাণেশ দাস এবং উস্তাদ হুসেন আলী অত আরও অনেকের কাছে আমি আমি ওনাদের কৃপা পেয়েছি আশীর্বাদ পেয়েছি কিন্তু ওরা অনেক আমাকে আশীর্বাদ দিয়েছেন এবং আমি আমি শিখেছি ওনাদের কাছ থেকে যতটুকু আমি পারি তো তো যাই হোক থ্যাংক ইউ ওনাদের কথা আমাদেরকে গান হ্যাঁ বল জানানোর দরকার কার গানের সবাই অনেক আরও গুরুরা আছেন যার কাছে একদিন শেখা যায় উনিও গুরু সঙ্গীতের এইটা হলো এবং অনেক সময় আমরা আজকাল হয়ে গেছে ইউটিউব গুরু আজকাল সেই গুরুর কাছে গান শেখা হয় না ইউটিউবে গান শেখা হয় যার ফলে অনেক গানের কথা ভুল থাকে রেকর্ড থেকে গান লিখতে গেলে সেই গানের কথা অনেক সময় বোঝা যায় না অনেক রকমের ব্যাপার আছে তাও আমি বলবো যে ওয়ান টু ওয়ান টিউশনের বা গ্রুপ টিউশন ফেস টু ফেস টিউশনের কোনো রিপ্লেসমেন্ট নেই ইউটিউব হোক আর অন্য কিছুই হোক ডিজিটালি কিন্তু ফেস টু ফেস একজন গুরুর কাছে শেখার কোনো রিপ্লেসমেন্ট নেই হ্যাঁ তো এটাই বলে গুরুমুখী বিদ্যা এই গুরুর কাছ থেকে শেখা একজন আমার কেনির গান শুনে আমার খুব ভালো লাগলো কেনির পরিবারের সঙ্গে আমি যুক্ত ওর বাবাকে আমি দেখেছি দাদাদেরকে দেখেছি ছোট ভাই এবং পরিবারের সকলকে তো কেনির নজরুলগীতি শুনলাম ও খুব গায়কই তার ঠিক মতো গেয়েছে তো আরেকটি ব্যাপার আমি জানতাম না সে যে এত ভালো অপেরা গায় এর জন্য আমি খুব আমি এই কারণে ওনাকে আরো কিছু মানে প্রমিনেন্সটা মানে এই অপেরা সিঙ্গিংটা প্রমিনেন্সটাতে পায় আমাকে আমি জিজ্ঞেস করলাম ওনাকে মানে তো তুমি তোমার নেক্সট গানটা কি হ্যাঁ আমি গাইছি একটা আমার সুরের একটি গান করতে চাই অন্যান্য গান তো করি সব সময় একটা প্রসিদ্ধ গান যে গানটি বাংলাদেশ সহ পৃথিবীর সবখানে বাঙালি যারা আছে সবাই গায় সেই গানটি হচ্ছে আমার সুরের দুর্বিন স্যার লেখা
নির্জন যমুনার কূলে। ওয়াও, এই গানটা কিন্তু তুমি আমাকে শিখিয়েছিলে। আমি আরো বলছি, অনেকের সবার গানই ভালো হয়েছে, স্বর্ণালীর গান ভালো হয়েছে, অমিত তো আমার একটা ছেলে, অমিত ভালো গান করে, আমার ওর গান শুনলে আমার সেই আগের দিনের কথা আমার মনে হয়ে যায়। অনেকে বলতো আমরা যখন এত হাই স্কেলে গাইতাম আগে, বলতো এই অনেকে বলতে তো গান শুনে এটা ছেলে গাচ্ছে না মেয়ে গাচ্ছে বুঝতে পারতো না, ওই কমেন্ট করতো মানুষ। তো যাই হোক, চলে যাই তোমার গানে। আরেকটা হলো, হ্যাঁ আরেকজন যে আমাদের সোনালি না তো ভালো বাজিয়েছেন, উনি বলেছিলেন সেই সময় আমরা অনেক গিটারের ভক্ত ছিলাম, উনি বলেছিলেন সুনীল গাঙ্গুলির কথা, উনি তো ভালো বাজাতেন। তার আগেও আরও দুজন ভারতবর্ষের বিখ্যাত সেই বাজিয়েছিলেন, একজন হলো কাজী অনিরুদ্ধ, অনিরুদ্ধ ছিলেন নজরুল ইসলামের ছেলে, আচ্ছা, এবং বটুক নন্দী, আরেকজন বটুক নন্দী, ওরা বিখ্যাত এই গিটার প্লেয়ার ছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ওনার। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, খুবই সুন্দর। হ্যাঁ সবার জন্য রইল শুভকামনা। গৌরী তো ভালোই গায়, চমৎকার গেয়েছে সন্ধ্যাজির গানটি। বাসিতে কি মধু ভা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায়, কালার বাসি হলো বাম শুধু বলে রাধা নাম, কালার বাসি হলো বাম শুধু বলে রাধা নাম, কুলবতীর কুল মন মজায়, বাসির সুরে অঙ্গ জলে ঘরের জল বাইরে ফেলে মনে লয়ে যাব যমুনায়, মনে লয়ে যাব যমুনায়, নির্জন যমুনার কোলে বসিয়া কদম্ব তলে বাজায় বাসি বন্ধু সে মোরায়, আয় বাজায় বাসি বন্ধু সে মোরায়। বাসিতে কি মধু ভরা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায়, হায় বাসিতে কি মধু ভরা আমারে করিল সারা, আমি নারী ঘরে থাকা দায়, কালার বাসি হলো বাম শুধু বলে রাধা নাম, কালার বাসি হলো বাম শুধু বলে রাধা নাম, কুলবতীর কুল মন মজায়, বাসির সুরে অঙ্গ জলে ঘরের জল বাইরে ফেলে মনে লয়ে যাব যমুনায়, আয় মনে লয়ে যাব যমুনায়। শোনো গলো লিতা সখি বন্ধু ছাড়া কেমনে থাকি, প্রাণ পাখি উড়ে যেতে চায়, শোনো গলো লিতা সখি বন্ধু ছাড়া কেমনে থাকি, প্রাণ পাখি উড়ে যেতে চায়,
কেউ যদি দরদি থাকো বন্ধু এনে প্রাণটি রাখো, কেউ যদি দরদি থাকো বন্ধু এনে প্রাণটি রাখো, মন প্রাণ সপিব রাঙা পায়ে হায়, নির্জন যমুনার কোলে বসিয়া কদম্ব তলে, বাজায় বাসি বন্ধু সে মোরায় আয়, বাজায় বাসি বন্ধু সে মোরায়, ভুবন মোহন সুরে ভাইটাল নদী উজান ধরে, জলে আগুন আমার অন্তরায় হায়, ভুবন মোহন সুরে ভাইটাল নদী উজান ধরে, জলে আগুন আমার অন্তরায়, মনে লয় যোগিনী হইয়া দেখব বন্ধু তাল্লাশিয়া, মনে লয় যোগিনী হইয়া দেখব বন্ধু তাল্লাশিয়া, কোন বনে সে বাঁশরি বাজায়, নইলে কলসি বেঁধে গলে ঝাঁপ দিব যমুনার জলে, প্রান্তে জীব বলে দূরবীন সায়, নইলে কলসি বেঁধে গলে ঝাঁপ দিব যমুনার জলে, প্রান্তে জীব বলে দূরবীন সায়, প্রান্তে জীব বলে দূরবীন সায়, নির্জন যমুনার কোলে বসিয়া কদম্ব তলে, বাজায় বাসি বন্ধু সে মোরায়, প্রান্তে জীব বলে দূরবীন সায়, বাজায় বাসি বন্ধু সে মোরায়। ওয়াও, থ্যাংক ইউ দাদা কৃষ্ণ। এই গানটা শুনে মনে হচ্ছে আমি অনেকদিন গাইনি এই গানটা, আবার আবার কথাগুলো বের করে আবার গানটা আবার ইয়ে করে নতুন করে গাইতে হবে, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর, থ্যাংক ইউ। আমি কিছু কমেন্টস, আওয়াজটা আবার হারিয়ে গেছে আমার কাছ থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিছু কমেন্টসে যাচ্ছি, নালে সব কমেন্টস গুলো উপরে চলে যাচ্ছে। তো জাহিরুল মিত্তু লিখেছেন দাদা, তারপরে অনেকগুলি হার্টস দিয়েছেন। মিষ্টু রায় লিখেছেন অনেকদিন পর দাদার এই গানটা শুনলাম। তারপরে আমার আমার মামি জয়শ্রী চৌধুরী দেখছেন ইয়ে নিউ ইয়র্ক থেকে লিখেছেন এক্সেলেন্ট। অনেক অনেক কমেন্টস নিশ্চয় চলে গেছে, অনেক আমরা মানে ক্যাচ করতে পারছি না, সরি, পরে পরে নেব ডেফিনেটলি, আমাদের গেস্ট আর্টিস্টরাও করছেন। তো দাদুষা আমি পরে আসছি তোমার কাছে, আবার আমি চলে যাচ্ছি উইদাউট এনি ডিলে, আবার চলে যাচ্ছি অমিতের কাছে। অমিত অনেক পেশেন্টলি ওয়েট করছে ব্যাক স্ক্রিন। অমিত আছো? হ্যাঁ হ্যাঁ, থ্যাংক ইউ অমিত, পেশেন্টলি ওয়েট করছো। না না, খুব আনন্দ করে শুনছিলাম মানে। তো অমিত, তুমি তো অনেক ধরনের গান করছো বা করবেও ফিউচারে, কিন্তু তোমার সব থেকে বেশি মানে কোন গানের মানে what genre তোমার মানে খুব ভালো লাগে গাইতে? এইটার উত্তরটা দিচ্ছি, তার আগে বলে ফেলি মানে আজকে এইখানে মানে এই প্ল্যাটফর্মে এসে জয়দীপটাকে তো মানে খুব একটা ধন্যবাদ দেওয়ার কিছু নেই, বলতে অনেক সময় দেখা যায় আমরা ওই যে এআর টিভির একটা টিমের মতোই কাজ করেছি জয়দার সাথে, জয়দীপদের সাথে, আমার অন্য মানে মিউজিক অনেক প্রোডাকশন আমরা একসাথে করেছি, বাট আজকে যেটা ভালো লাগছে মানে এক্সটেন্ডেড কথাবার্তা মিউজিক রিলেটেড, সুপ্রানো লেগাটো নিয়ে কথা হচ্ছে, গান্ধী মুভিতে কাজ করেছিলেন, মানে এই লেভেলের এক্সটেন্ডেড মিউজিকের কথাবার্তা বা মুক্তাদি রবীন্দ্রসঙ্গীতের যে ওই যে ওয়ার্ড ভাঙা যাবে না এই ধরনের, মানে আমি ডিউরিং লকডাউন গৌরীদিয়ার আমি মনে হয়
নিয়ারলি মানে 50 লাইভস আমাদের হয়ে গেছে। অনেক সময় মিউজিক নিয়ে এক্সটেন্ডেড কথাবার্তা, কেনেডি যে কথাগুলো বলছিলেন মানে পিওর মিউজিকের কথাবার্তা। হ্যাঁ ডেফিনেটলি, আর সেটাই আমি চাচ্ছিলাম যে এই প্রোগ্রামের থিমটা হোক যে আমরা গানটা শুনবই, গানটা শুনবই কিন্তু তোমাদের কিছু মেমোরিজও শেয়ার করবে, তোমাদের গান নিয়ে কথাবার্তা হবে, সেটাই আমি চাইছিলাম আর কি। তো থ্যাংক ইউ সো মাচ ফর পার্টিসিপেটিং, রিয়েল রিয়েল কোঅপারেটিং উইথ মি। আসলে যারা গান বাজনা পছন্দ করেন, এখন আমাদের যেটা আমাদের এই কারেন্ট সিচুয়েশন, যেটা সবাই তো গান বাজনা করেন, কিন্তু মূলত যারা পছন্দ করে গান, যেমন জুমাদি হোস্ট, জুমাদির প্রফেশনাল একটা খুব ব্রাইট একটা পরিচয় আছে, ওইটাতে যাচ্ছি না, কিন্তু জুমাদি খুব প্যাশনেটলি গানটা করেন, মানে যখন অনুষ্ঠান হচ্ছে মিড স্কেলটা ঠিক আছে কিনা এরকম যে মানুষ, আমার হোস্ট মানে গানের মানুষ, এইরকম একটা পরিবেশ থাকলে এইরকম যে কথাবার্তা হচ্ছে এটা আমি খুব এনজয় করছিলাম। আসলে খুব ওয়েট করার চেয়ে সবাই যে কথা বলছিলেন, সো এটা খুব এনজয় করছিলাম। আর গানের চয়েসের প্রশ্নে আসলে, যেহেতু বাংলাদেশে বড় হওয়া, মানে আমার 17-18 বছর পর্যন্ত বাংলাদেশে ছিলাম, সো ক্লাসিক্যাল মিউজিকটা তো ছিলই, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু একটা খুব ওয়েভ গট, মানে আমাদের ওয়েভ গট এ ভেরি গ্লোরিয়াস রক মিউজিক সিন বাংলাদেশে, বাংলাদেশের 90s থেকে রক সিনটা খুবই ইয়ে ছিল। সো আমার, আমি বলবো আমার ইন্ডিয়ান ক্লাসিক্যাল ঠিক আছে এবং ওয়েস্টার্ন মিউজিক রকটা বেসিক্যালি, আমার ওইভাবে সিম্ফনি বা শুনি সিম্ফনি মোজার্ট বিটোভেন শোনা হয়, কিন্তু রক মিউজিকটা আমার দুই জনরাটি আমার সমান আমার কাছে। আসলে ওই 10-10-10 করে দিতে হবে আরকি, যেটা খুব ভালো লাগলো যে এখানে এসে ওয়েস্টার্ন মিউজিকটা শিখে, আমি বাংলাদেশে থাকতে পিয়ানো বাজাতে পারতাম না, আমি এখানে এসে অনেক পরে শেখা শুরু করলাম, বাজাচ্ছি মানে ক্লাসিক্যাল পিস গুলা শেখার চেষ্টা করি, কোর্স এক্সটেন্ডেড কোর্স গুলো জানতে চাই, ওইটাই মানে আমার খুব, আমি সবসময় আবার ঝুমা দিয়ে এইটাও থাকে না যে আমি খুব স্টেজে পারফর্ম করব, মানে পিয়ানো হয়তো আমি স্টেজে শিখছি কিন্তু স্টেজে বাজাবো ওই জন্য না, আমার জানতে ইচ্ছা করে যে মানে ওইটার, আর কারণ যত জান মানে আমরা তো কিছুই জানি না, সো যখনই শিখতে যাই দ্যাট টাইম আই রিয়েলাইজ লাইক আই ডোন্ট নো এনিথিং। প্রচলিত গান করছি না, আমার নিজের একটি গান করছি, ওই যে প্রসেসটা বললাম গান বাজনা নিয়ে যখন চিন্তা করি, আমি এইখানে আশা করে যে আমরা যখন একসাথে থাকতাম বাসায়, তো আমার একটা দাদা কাম ফ্রেন্ড আছে দিগ্বিজয়, আপনি চিনেন, তো আমরা তখন গান নিয়ে চিন্তা করতাম কি উই ইউজ টু লিসেন টু লাইক কুইন্স অর পিঙ্ক ফ্লয়েড, আবার ইন্ডিয়ান ক্লাসিক্যাল শুনছি, সো আমরা ও গানটা লিখতো, আমার একটা ফ্রেন্ড ছিল নিঠু পাভেল ছিল, সো আমরা একসাথে গান টান করতাম, সো আমরা একবার চিন্তা করলাম যে লেটস মেক এ লেয়ার্ড সং, যে গানটা কর্ড চেঞ্জ হবে মুড চেঞ্জ হবে, আবার এই গানে ইয়ের একটা পার্টও আছে, নুসরাত ফাতে আলী খান সাহেবের একটা গানের লাইনও আছে, আমি চাই যেহেতু এরকম একটা মানে পটেনশিয়াল মিউজিক্যাল এনভায়রনমেন্ট এই গানটা একটু শেয়ার করতে চাই, ডেফিনেটলি ভালো লাগবে, কারণ আমরা লাইভেও দেখা যায় সবসময় স্টেজের মতো রিকোয়েস্টেড গানই গাইতে থাকি। না না না, আমি কিছু ডিফারেন্ট শুনতে চাচ্ছি, থ্যাংক ইউ ফর চুজিং সামথিং ভেরি ডিফারেন্ট। এই গানটা আমি মানে কম্পোজিশনটা করা বাট রিলিজ হয়নি, আমরা রিলিজ করব ডেফিনেটলি। আচ্ছা আচ্ছা, তো আমরা প্রি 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 রিলিজ শুনতে পাচ্ছি আমাদের ভাগ্য। তুমি দেখেছো কি যোছো না, শুনেছ কিশোরীর মূর্ছনা, সে অদ্ভুত এক অনুভূতি যার হয় না কিছুর সাথে তুলনা। দেখেছ কি যোছনা, শুনেছ কিশোরীর মূর্ছনা, সে অদ্ভুত
দেয় অনুভূতি যার হয় না কিছুর সাথে তুলনা আমি দেখেছি আর ভেবেছি যদি তুমি আমার পাশে হাঁটতে হাতটা ধরে অজানার পথে সঙ্গী হয়ে তুমি থাকতে ছিল স্বপ্ন ছিল আশা ছিল অদ্ভুত এক ভালোবাসা ছিল স্বপ্ন ছিল আশা ছিল অদ্ভুত এক ভালোবাসা সেই স্বপ্নগুলো দুঃস্বপ্ন হয়ে বেঁধেছি আমার মনে বাসা স্বপ্নের শহরে তুমি আছো লুকিয়ে আমি খুঁজি তোমাকে স্বপ্নের ঘরেতে স্বপ্নে শহরে তুমি আছো লুকিয়ে আমি খুঁজি তোমাকে এই স্বপ্নের ঘরেতে সময় আমার আজ কাটে নিরাশায় বেঁচে আছি যেন বিয়োগের হতাশায় তোমাকে পাবার আশায় আশায় আজ শুধু ভালোবাসার নেশায় এই মন শুধু যেন আজকে যায় তোমাকে পাবার আশায় আশায় শুধু ভালোবাসার নেশায় এই মন শুধু যেন গে যায় এক পল চেন নাবে সনু এক পল চেন নাবে সজনা তেরে বিনা সজনা তেরে বিনা দিল কমলা ডুব ডুব যায় সজনা তেরে বিনা সজনা তেরে বিনা সজনা তেরে বিনা আমি দেখেছি আর ভেবেছি যদি তুমি আমার পাশে হাঁটতে হাতটা ধরে অজানার পথে সঙ্গী হয়ে তুমি ভাসতে ছিল স্বপ্ন ছিল আশা ছিল অদ্ভুত এক ভালোবাসা সেই স্বপ্ন স্বপ্ন হয়ে সজনা তেরে বিনা As usual, Amit, class, class, second class, কি বলবো মানে তোমার তোমার pre-release sneak preview দেওয়ার জন্য খুবই খুবই মানে grateful to you. আমাদের কমেন্টস এসছে দারুণ অমিত লিখেছেন বন্নি চক্রবর্তী তারপরে তারিস থেকে এখন শুনছেন চামেলি ভট্টাচার্য খুব ভালো লাগছে শ্রাবণ স্লোগান লিখেছেন ওয়াও তো থ্যাংক ইউ সো মাচ অমিত তো আমি একটা নেক্সট আর্টিস্টে যাওয়ার আগে আমি জাস্ট জানতে চাইবো যে মানে সব প্রফেশনই আমরা চ্যালেঞ্জ ফেস করি কিছু ডিফিকাল্টিস ফেস করি আপস অ্যান্ড ডাউন ফেস করি তো তোমার মানে আনটিল নাও তোমার musical journey musical career the biggest challenge ta ki encounter korchi challenge ta bolchi jumadi onek recruitment koren to eta pura year interview question thake onek shomoy tomar profession ke thik na jumadi ami last kintu ami bolechi je sob discipline e amra challenge face kori seta in professional discipline hok or musical last ekta interview the question ta chilo oi jonno bollam wow আমাদের জন্য গেস্ট যারা ছিলেন সোনালী দি এবং অভিষেক দা মানে অ্যামেজিং মানে আমি খুব সোলফুলি গান শুনতে পছন্দ করি বাট আই অলওয়েজ প্রেফার টেকনিক্যালি পারফেক্ট স্টাফ মানে যখন টেকনিক্যালি অনেক জায়গা বরাবর মানে জায়গার মতো বসানো থাকে তখন ইউ জাস্ট নিড টু পুট ইমোশনস দিস ইট ইজ পারফেক্ট আর্ট এন্ড ইন ফ্যাক্ট আমি পড়ছিলাম মানে ইন্ডিয়াতে হাওয়াইয়ান গিটারিস্ট মানে সোনালী নাথ
চ্যালেঞ্জ বলতে ঝুমাদি, আমি এদিকে খুবই লাকি, কারণ আমি প্রথমে যখন বললাম আমার দেশেও মানে আই অলওয়েজ বিন পেম্পার্ড, মানে আশপাশের সবাই তো আমার, যেমন দেশে বাবা মা ছিলেন, আমি যখন আমি ক্লাস 19 থেকে প্রফেশনালি শো করতাম, আমাদের রক ব্যান্ড ছিল রিভাইভ, আমাদের ব্যান্ডের নাম ছিল, তো আমি প্রফেশনাল শো করতাম, গান করতাম, তো আমি যখনই প্র্যাকটিস পেটে গান করতাম, আমি জানি না কতটুকু ভালো করতাম, কিন্তু হয়তো বাইরে যারা সিনিয়র মিউজিশিয়ান থাকতেন তো এসে ঢুকে বলতো, আমি ভোকালটা কে ছেলে নতুন, যে তুমি কিন্তু ভালো গাচ্ছ, ক্যারি অন। আমার কখনো মানে ওই যে মিউজিক্যাল আমাকে কেউ এন্ট্রি নিতে দিচ্ছে না বা এটা এই ধরনের, লন্ডনে আসার পর গৌরীদি পিক মি আপ ভেরি ফার্স্ট ডেজ, লাইক ওয়ান মান্থ, দেন এখন পর্যন্ত গান করছি বাজাচ্ছি, আপনার মতো আমার গৌরীদির সাথে ঝগড়া, আমি ফোন করে রাগারাগি করি, করে যখনই গান করতে ইচ্ছা হয় মানে জাস্ট একটা উবার ডেকে বাসায় চলে যাই, হারমোনিয়াম নিয়ে বসে যাই। তো আমার আসলে যুদ্ধটা মাইট সাউন্ড বিট ইন্টেলেকচুয়াল, নিজের সাথে হয়তো রেয়াজটা এক সপ্তাহে সাত দিন হলো না, পিয়ানোটা শিখা শুরু করলাম, শিখা শুরু করেছিলাম খুব এনথুজিয়াজম নিয়ে, কিন্তু এখন ওই স্টাফ নোটেশনটা আবার কন্টিনিউ করতে পারছি না, তো আমাকে ওইগুলা খুব পীড়া দেয় যে আমি, ইট হার্টস মি লট যে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারছি না, তো আমার চ্যালেঞ্জটা আসলে নিজের সাথে, নিজের ক্রিটিক, নিজের ক্রিটিক, আর সারাউন্ডিং যা থাকে এই দেশে আসার পর স্ট্রাগল, এগুলো আমার কাছে স্ট্রাগল মনে হয় না, কারণ বিবেকানন্দের একটা কথা ছিল, মানুষ কিন্তু অমৃতের সন্তান, এইসব ছোটখাটো মানে ঝামেলা, লাইফের ঝামেলা যদি ওভারকাম না করতে পারে তো অমৃতের সন্তান তো হতেই পারবে না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, আমার ওইটা আমাকে খুব একটা যন্ত্রণা দেয় না, আই ক্যান হ্যান্ডেল দ্যাট, বাট আমার নিজের, আমার যুদ্ধটা আমার নিজের সাথেই হয়। তো আমরা চাইবো যে তোমার ফিউচারে কোনো অবস্টাকল না আসুক, তুমি ভালো গান শিখে যাও, শুনিয়ে যাও, এটা ডেফিনেটলি চাইবো আমরা, মানে হাত জোর করে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তুমি সবসময় এরকম গান করে যাও। তো তুমি থাকো আমাদের সাথে, আবার আনবো সবাইকে স্ক্রিনে। তো আমরা চলে যাচ্ছি এখন আগেন লাস্ট বাট নট লিস্ট ইন দ্য রাউন্ড, গৌরী চৌধুরীর কাছে। তোমার কথাও কিছু জানতে চাইবে অনেকেই, তো আমি, তুমি তো মানে তোমার মানে ইন্ট্রোডাকশন তো কিছু দেওয়ার নেই, মানে সবাই জানে তুমি, তুমি কি করে গানের জগতে আছো, কি করে পপুলারিটি গেইন করেছো, কিন্তু একটা কথা হয়তো সবাই জানে না যে তুমি অ্যাপসেন বলে একটা কমিউনিটি অর্গানাইজেশনের সাথে, লার্নিং ডিসএবিলিটিস, অটিজম, আদার স্পেশাল নিডস চিলড্রেন বা অ্যাডাল্টসদের সঙ্গে গান নিয়ে কাজ করছি, কিছু বলবে এই ব্যাপারে আমাদের ভিউয়ার্স? হ্যাঁ, এটা আসলে এটা আমার ভালোবাসা থেকে এই কাজটা করা, কারণ এটা আমার ভালোবাসা থেকে, কারণ সবসময় আমার একটা ইয়ে ছিল এদের জন্য যদি কিছু করতে পারি, তো আমি এটা বোধহয় 2000 কত থেকে অনেক দিন হয়ে গেল আসলে আমি ওনাদের সঙ্গে আছি, ওদের সঙ্গে কাজ করছি, আর এই তো আমার ভালো লাগা থেকে এদের সঙ্গে কাজ করা, আমার মনে এদের সঙ্গে কাজ করে আমি একটু শান্তি পাই, যে যাই করছি এদের সঙ্গে, এদের কাছে যখন যাই আমার অন্য ধরনের একটা তৃপ্তি পাই, বুঝছো, যে আমার মনে হচ্ছে যেন আমি কিছু করছি। নিয়েছি আসলে এটা ভালোই করছে, তো ফার্স্ট টাইম আমি এখানে, আমার মনে হয় ওদেরকে নিয়ে এখানে এই দেশে এদেরকে নিয়ে আমি একটা টিভিতে শো করেছিলাম, কারণ আমি যাওয়ার পরেই একজন বলছে আমাকে টিভিতে দেখতো, চিন্তা করো যে আমাকে দেখার পরে বলছে আমি তোমার মতো টিভিতে গাইবো, মানে এমন ভাবে বলছে আর কি। তো তারপরের থেকে আমার আমার ভিতরে আসলো কেন ওরা, মানে আমি ওদেরকে সেখানে যখন শুরু করলাম, হ্যাঁ অবশ্যই আমি করতে পারবো এদের সঙ্গে কাজ করে,
বুঝছো, যে দেখলাম যে এদের মধ্যে সেই এবিলিটিটা আছে, একটু কষ্ট করলেই ওরা পারবে। তো তারপর আমি সেই সেই ডিসিশনটা নিলাম। আর আমাদের আপাসেনের যে ডাইরেক্টর আমাদের হাসান ভাই, মাহমুদ হাসান ভাই, তো ওনারও একটা ইয়ে ছিল, তুমি ছয় মাসের মধ্যে কি কিছু করতে পারবে। আমি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম এটা, যে অবশ্যই আমি আমি করতে পারবো। তো তারপরে এদেরকে নিয়ে একটা এক ঘন্টার একটা প্রোগ্রাম করেছিলাম এই আপাসেনাদেরকে, তারপর থেকে করে যাচ্ছি, এখন পর্যন্ত করছি। তো এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ, বুঝছো, চ্যালেঞ্জের কাজ। তো ওদেরকে যে ওদের সঙ্গে যে কাজ করতে পারছি, ওদেরকে কিছু দিতে পারছি, এটাই সান্ত্বনা আমার। ওরা যে খুশি হচ্ছে আমাকে দেখলে, যে কি খুশি হয় জুমা, তোমাকে আমি বোঝাতে পারবো না। না, আমি বুঝতে পারছি গৌরীদি, মানে অনেক বড় কাজ করছো তুমি, অনেক নোবেল একটা কাজ, এটা চালিয়ে যেতে পারলে মানে মানে ইটস রিয়েলি রিওয়ার্ডিং। আর আমি তো টেলিভিশনের প্রোগ্রামটা তো দেখেছিলাম, কিন্তু আমি ওদের লাইভ গান খেলা হয়েছিল না এখানে, কিভাবে মাইক্রোফোনটা ধরবে, কিভাবে মাইক্রোফোনের সামনে গান করবে, কিভাবে ওরা হেঁটে হেঁটে যাবে ইয়ের সামনে, কিভাবে নাচবে, বুঝছো, গানের সঙ্গে। তো ঠিক সবকিছু এদের মধ্যে, বললাম না, এদের এদের মধ্যে এবিলিটিটা ছিল বলেই আমি করতে পেরেছি। ওদের আছে, কিন্তু আমরা মনে করি যে আমাদের মধ্যে কিচ্ছু নাই, ওরা কিন্তু আমাদের চাইতে আরো বেশি ওদের মধ্যে থাকে এই জিনিসগুলো। ওকে, তাহলে দেরি না করে গড়িদি তোমার গান নেক্সট গানে চলে যাই। তারপর তোমার গানের পরে আমি সবাইকে স্ক্রিনে আনতে চাচ্ছি, সবাই যাতে ইন্টারঅ্যাকটিভলি ভাবে কথা বলতে পারে, গানও শোনাতে পারে। তো তোমার গানে নেক্সট গান কি করছো তোমাদের? আমি মনে হচ্ছে জাস্ট এক্ষুনি বের করে ইয়ে করছি, আমি যে কি গান করবো বুঝতে পারি, মানে একটি রাধারমণের গান করি, রাধারমণের গান আমার। ও বাঁশি রে বাঁশি বাঁশি তুমি আর জ্বালা দিও না, আর জ্বালা দিও না বাঁশি, ও বাঁশি রে বাঁশি তুমি আর জ্বালা দিও না, ওরে কাঁচা বাঁশের বাঁশি, ওরে সরল বাঁশের আগার বাঁশি, সরল বাঁশের আগার বাঁশি তুমি আর জ্বালা দিও না, বদনে পোষণ ঢাকা আমার কত দুঃখ মনে বাঁশি, কত দুঃখ মনে শিংরা ফুলের কাটার মতো, আমার বিঁধেছে পরানে রে বাঁশি, ওরে শিংরা ফুলের কাটার মতো,
বিধেছে পরালে রে বাসি বাসি তুমি আর জালা দিও না ওরে শ্রী রাধার মনে বলে মনেতে ভাবি আরে বাসি মনেতে ভাবিয়া ওরে শ্রী রাধার মনে বলে মনেতে ভাবিয়া সারা জীবন গেল বাসি তুমি আর জ্বালা দিও না থ্যাংক ইউ গৌরীদি আমাদের আজকে রাধা রমণের গান হলো লালনের গান হলো মানে সব অনেক ধরনের ভ্যারাইটিস পে আমি আমরা চিন্তা আসলে মনে হয় কেউ গান কেউ ঠিক করে এসেছে একজনের গান শোনার পরে মনে হচ্ছে যে এরপরে এই গানটা করলে ভালো হবে এই গানটা হয়েছে তো এই গানটা করি এর জন্য আমরা সব আমার মনে হয় সবারই একদম সুন্দরভাবে ফ্লোটা যাচ্ছে মানে আমার খুব ভালো লাগছে সব ধরনের গান শুনতে পাচ্ছি তো আমি এখন আমি চাচ্ছিলাম সবাইকে যদি একসঙ্গে স্ক্রিনে আনা যায় তাহলে আমরা একটু কিছু গল্প করলাম ইন্টারঅ্যাক্টিভলি আরো কিছু জানলাম আর আরেকটা গান শুনে তারপরে বাড়িতে চলে যাব খুব তাড়াতাড়ি আমি জাস্ট আই মিন আই এম মানে ইন্ডিয়ান গেস্টদেরকে মানে অভিষেকা সোনালী দিয়ে অনেক হয়ে যাচ্ছে আমি খুব বিয়ে করছি আপনাদের জন্য আমার ওনাদের জন্য কষ্ট লাগছে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে অনেক প্রাপ্তি মনে হয় যখন একজন আর্টিস্ট আরেকজন আর্টিস্টকে এইভাবে অ্যাপ্রিশিয়েট করেন মানে এটা বিরাট একটা ব্যাপার আমার মনে হয় আজকে এটাই তো মেইন এটাই তো আসল জিনিস এটাই আসল সত্যি বাট আমরা আসলে আমরা সচরাচর সেটা করতে পারি না হ্যাঁ আমরা করি না করতে পাই না মনে হয় যে কোনো শিল্পীর থেকে প্রশংসা পাওয়ার মতো পরম প্রাপ্তি আর নেই কিচ্ছু নেই সত্যি তাই এইজন্য আরেক যিনি যিনি প্রশংসা করেন তার মহানুভবতা যে আরেকজন শিল্পীকে প্রশংসা করছেন ভীষণ আনন্দ হয় যখন কেউ কোনো শিল্পী বলেন যে যেমন আজকে হিমাংশুদা বলেছেন আমার খুব ভালো লেগেছে আমরা বলছি কিন্তু আমরা কিন্তু চান্স পাইনি তোমার কথা বলার আমি এখন সবার কথা আমার কিছু শোনা মানে আমার অনেক বড় প্রাপ্তি রঞ্জিতা দিদি আমি একটুখানি সময় চেয়ে নেব আমি সবার কথা বলতে চাই প্রথমে তো শ্রদ্ধেয় দাদা মানে এতদিন পরে মানে ছোটবেলা থেকে গান শুনে শুনে সত্যি কথা যেটা আমরা বড় হয়েছি যদিও আমার ওইটা হয়নি সৌভাগ্য হয়নি যে ওনার কাছ থেকে শেখার বাট শুনে শুনে অনেক কিছু শেখা যায় থ্যাংক ইউ সো মাচ দাদা আই এম অনার্ড অ্যান্ড ব্লেসড আজকে আমি আপনাদের সবার সাথে স্ক্রিনটা শেয়ার করছি গরিমাসির কথা তো আমি জানি না আমি কি বলবো আমরা এত কথা বলি প্রতিবারই মাসি মানে লাইভ থাকেও যদি মধ্যে দিক দিয়ে গিয়ে একটুখানি একটা কমেন্ট করে চলে আসবেন যে আমি আছি মানে এরকম এই জিনিসটা আমার খুব ভালো লাগে আজকে প্রোগ্রাম ছিল তোমাদের প্রোগ্রাম হ্যাঁ কেনেডিও সেম জিনিসটাই করেছে আমি যখনই দেখি বাজে বকবি না একদম আমি গৌরীদির মতো নই না সেটাই আমি আমি
আমি বলছি আমি গৌরীদের মতো নই না, আমি আমি অনুষ্ঠানে বসে কি তোমাদের প্রোগ্রাম দেখে আসছি। তুমি ভীষণ তুমি ঢুকে টুস করে একটা কমেন্ট করে বিদায়। এই আমার আমার প্রোগ্রাম থাকা অবস্থা আমার প্রোগ্রাম চলছে তার মধ্যে গেছি, সেটা কিন্তু অ্যাপ্রিশিয়েট করা দরকার তোমার। থ্যাংক ইউ। আমার খুব ভালো লাগছে তিনটে টাইম জোনকে আমরা একসাথে স্ক্রিনে আনতে পেরেছি, আমরা এত সুন্দরভাবে ইন্টারঅ্যাক্ট করতে ভালো লাগছে। আমি সব সময় আমার লাইভে যখন দেখি কোনো আর্টিস্ট কমেন্ট করেছেন আমি সাথে সাথে মানে হোস্ট যদি সেটা মিস করে যান আমি সেটা পড়ে ফেলি, মানে আমার এত ভালো লাগে ওই জিনিসটা, মানে ভীষণভাবে আমাকে কাছে টানে। সোনালী দিদি এবং অভিষেক মানে এত ভালো, আপনাদের সাথে আজকে প্রথমে পরিচিত হলাম, কি ভালো লাগলো আপনাদের বাজনা সত্যি সত্যি, মানে অমিত তো মানে কি বলবো ভার্সেটাইল, ভীষণ ভীষণ মন ছুঁয়ে যায় অমিতের গান সত্যি। কেনিদির গান ছোটবেলা থেকে বড় হয়েছি শুনতে শুনতে, কেনিদির সাথে নাচও শিখেছি, সবার কথা বেরোচ্ছে। তোমার অনুষ্ঠানে মানে নাচ দেখার কোনো ব্যবস্থা নাই না? যেটা বলবো রঞ্জিতা দি আপনার সঞ্চালনা সত্যি অনেক নাইস, অনেক মনোমুগ্ধকর বলবো। আমার সঙ্গে ঝগড়া করে সবসময় বুঝছো, সবসময় তার এইটা নিয়ে ঝগড়া, কাছের কাছের মানুষের সাথে মনে হয় ঝগড়া হয়, ঝগড়া বলি একটুখানি আমি বলছি আজকে এই সব কিছু, আজকে আমার সকাল থেকেই লাইভ ছিল, এই সাউন্ডটা যে এত ভালো সাউন্ড আসছে এটার জন্য পুরোটা পুরোটা ক্রেডিট যায় জয়দীপের কাছে, সে এত পরিশ্রম করতে পারে, এত পরিশ্রম করতে পারে ছেলেটা সত্যি, মানে আই এম সো প্রাউড অফ ইউ জয়, সত্যি হ্যাটস অফ টু ইউ। আমি তো বিরক্ত হয়ে বললাম যে আমার মাথা ধরে গেছে, তুই এবার ছাড় আমায়, আমি আর পারবো না, আমি বুঝি না এক্সাক্টলি, আমি একদমই বুঝি না এসব, আর সেই বয়স হয়ে গেছে এখন মনেও থাকে না সব। আরেকটা কথা বলি, এই যে আমাকে বলা হচ্ছে এবং জয়ের যে একটা ভয় তোমাকে বলার, ও পেছন পেছন আমায় ফোন করছে আর বলছে তুমি কিন্তু রেডি থেকো, যদি উনি আমায় না করে দেন ওটা তুমি ওর তো ওর সঙ্গে আমি তো আমি ভয়ে কিছু বলি না, কিছু বললেই বলবে তুমি সবসময় আমার সঙ্গে এরকম করো, আমি পারবো না, তাই বলছি আমি তার ভায়া হয়ে যাই। আচ্ছা আমি আরেকটা কথা বলি, এখন এতক্ষণ আমরা ব্যাক স্টেজে ছিলাম একজন একজন করে আসছিলেন, এখন যে মজাটা পাচ্ছি আমার ঘুমটুম সব গায়ে ব্যাক, এটা হচ্ছে রিয়েল আড্ডা। তো আমি কন্টিনিউ হবে, তো আমি সোনালী না আর কতক্ষণ জুবা কন্টিনিউ হবে, হ্যাঁ আমরা যাই একটু ধৈর্য রাখো, আমরা সোনালী দি আর অভিষেকের আরেকটা পারফরমেন্স না শুনেই তো যাব না, আর আমি মানে ডেফিনেটলি এটা আমাদের ফাইনাল রাউন্ড করতেই হবে, কারণ অনেক টাইম চলে গেছে, 3 ঘন্টা কি করে আমাকে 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 কি ছাড়া যায়, আমাকে কি বিদায় দেয়, একসঙ্গে বেরোবো, কেউ আর গান করছি না আমার মনে, আমরা একসঙ্গে আড্ডা দিই আমার মনে দিতে গান কিছু বলে, মানে হাফ হাফ সং চলে যাব, তোমরা কি মানে আমাদের অনেক ভিউয়ার্স আছে যে হয়তো বাডিং আর্টিস্ট বাডিং ইনস্ট্রুমেন্টালিস্ট মানে ইন্সপায়ার্ড বাই হোয়াট দে হার্ড টুডে, তো কি মেসেজ তোমাদের? যারা ইন্সপায়ার হচ্ছেন, তো ওদের ওরা যাতে মানে আরো এগিয়ে যেতে পারে ওদের তোমাদের কি মেসেজ থাকবে? দিদি বলবেন, আমি তো চাইবো যে মানে সবাই বাজান, আমি তো যেহেতু হাওয়াইন গিটারিস্ট আমি চাই যে সবাই হাওয়াইন গিটারটার দিকেই বেশি বাজান, বেশি শুনুন, বেশি ঝুঁকুন, এই গিটারটা যেন ঘরে ঘরে বাজে, আমি তো এটাই চাইবো।
সমস্ত ইনস্ট্রুমেন্টালিস্টদেরকেই বলছি যে তারা সবাই যারা যারা যা কিছু বাজাচ্ছে তারা বাজান, কিন্তু হাওয়াইন গিটার যদি আমি বাজাই এটা তো লিড ইনস্ট্রুমেন্ট, সেই জন্য হাওয়াইন গিটারে মানে কি একটা গানকে যেভাবে গায় ভোকালিস্টরা সেইভাবেই মানে বাজানো যায় আর কি, যদি সেই রকম মানে কেউ বাজায় তো সেইভাবেই একদম স্ট্রিং এর মাধ্যমে। স্প্যানিশ গিটার আমার ছেলে স্প্যানিশ গিটার বাজায়, স্প্যানিশ গিটারও গান বাজানো হয় কিন্তু এটা কি হয় কেটে কেটে গানটা আসে, কিন্তু এইভাবে মানে হাওয়াইন গিটারে যেভাবে গানটাকে বাজানো যায় এটা হ্যাঁ ইয়েতে বাজানো যাবে, একটা ইয়ে আছে ভায়োলিনে, ভায়োলিনে খুব ভালো আসে, ভায়োলিনে খুব ভালো আসে হ্যাঁ, কিন্তু এই মানে হাওয়াইন গিটারে যেটা আছে মানে যেন মনে হয় কথা বলছে, আপনাদের কি হবে আজ, জানি কি জিতনা করো হবে রঞ্জিতা, তোমাকে আমি তুমি করেই বলছি, তুমি রিকোয়েস্ট করলে আসলে কি এটা স্ট্রিং ইনস্ট্রুমেন্ট তো হঠাৎ করে কেউ যদি রিকোয়েস্ট করে অনেক দিন ধরো যদি না বাজানো হয় গানটা তো বাজানো খুবই টাফ, ভীষণ কঠিন, তো তবুও আমি বাজানোর চেষ্টা করছি, এখানে অনেক গুণী শিল্পী আছেন আমার সাথে একই মঞ্চে, যদি কিছু আবার ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে নেবেন প্লিজ, তো আমি চেষ্টা করছি বাজানোর। Thank you so much. Thank you. Thank you.
ভেরি নাইস ভেরি নাইস মাই গড আমার আসলে যদি লাইভ একটা জেমিং করা যেত দারুন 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 অনেক হতো হ্যাঁ আমিও সেটা ভাবছিলাম লাইভ সুন্দর থ্যাংক ইউ সো মাচ হবে এজন্য জেমিংটা করা যাবে আপনারা কি মার ছেলে আপনারা কি মার ছেলে আর কি লাগে বলেন বাহ আমার পূজা চিনতে আমার হাত চিনতে একটু তবলা বাজাই কমেন্টস আসছে একজন লিখেছেন মিডল রয় লিখেছেন মাই ড্রিম ইনস্ট্রুমেন্ট হাওয়াইয়ান গিটার এই যে আপনাদের স্টুডেন্ট পেয়ে গেলেন হ্যাঁ অ্যাকচুয়ালি সেও তো বাজায় তাই মিডল রয় গিটারিস্ট আমারই স্টুডেন্ট ও আচ্ছা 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 সেনিয়রতে থাকেন হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আর শ্রাবণ স্লোগান আবার লিখেছেন অসাধারণ মিডল রয় আবার লিখেছেন দিদি ইউ আর গ্রেট ইউ আর রিয়েলি গ্রেট উই রিয়েলি রিয়েলি এনজয়েড ইওর পারফরম্যান্স টুডে আর আরো কিছুক্ষণ ধরে ধরে আমি সবার ঘুরে একটা ভার্স হলেও সবার একটু গান শুনবো তারপরে বিদায় নিব আমার মনে হচ্ছে রঞ্জিতাদি জুমা এক্স্যাক্টলি জুমা আজকে তোমার কোনো কাজ নেই সবদাগে বসে আছে খাওয়ার জন্য মাসি আমি বলি মাসি রঞ্জিতাদি ইচ্ছে করে এই দিদিকে বলেছে এই গানটা বাজানোর জন্য জানো কেন যে আজ জানি কি জিদ না করো মানে আমরা যেন যাওয়ার কথা বলি না আর হয় না কিছু আসলে আর এত ভালো বাজিয়েছে আপনারা অসাধারণ গাইছেন কিছু নাই এই যে এখন জাস্ট গান নিয়ে মৌলিক গান নিয়ে বেশি কাজ করছি অ্যাকচুয়ালি বিভিন্ন রকমের আমার নিজের লেখা নিজের সুর করা গান কাজ চলছে আরও অনেকের গান লেখা আমি সুর করছি বা হয়তো আমার লেখা গান অন্য কেউ সুর করছেন এরকম করে জাস্ট আমার মৌলিক গানের উপরেই আমি কাজ করছি চেষ্টা করব ভালো কিছু গান রেখে যেতে আমাদের আগামী প্রজন্মের জন্য আর যারা আমার গান ভালোবাসেন আমাকে ভালোবাসেন আপনাদের জন্য ভালো কিছু গান রেখে যাব সেটাই প্রত্যাশা আশীর্বাদ করবেন আমার জন্য ঠিক এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন সবসময় এই থ্যাংক ইউ এগেইন এয়ার টেলিভিশনকে থ্যাংক ইউ রঞ্জিতা দি আপনাকেও অ্যান্ড থ্যাংক ইউ মাই ডিয়ারেস্ট জয় ফর এভরিথিং থ্যাংক ইউ সো মাচ আর সবাইকে আজকে এখানে যারা আছেন আপনাদের সবাইকে প্রণাম ভীষণ ভালো একটা সময় কাটলো সত্যি অমিতের কথায় আমি মুগ্ধ আমার মনে হয় আমাদের সবার মধ্যে এখানে ইফ আই এম নট রং সে মে বি ইয়াংগেস্ট আমি অভিষেক দা হব অভিষেক হ্যাঁ বাট সে যে কথাগুলো বললো অমিত আমি জাস্ট মুগ্ধ হয়ে বললাম মাই গড মানে ব্যাক স্টেজে বসে শুনছিলাম আমি এত সুন্দর করে বলছিল সে কথা বলতে পারে খুব সুন্দর তুমি যদি না দেখো তারে তাহলে বুঝবে যে 50 ইয়ার্স ওল্ড মানে একটা লুক এরকম একজন কথা এইটা কি বলো তার কথা শুনলে তাকে না দেখে থাকলে বুঝবে এরকম কাছের মানুষদের সাথে এরকমই হয় একটা সম্পর্ক সেটাই স্বাভাবিক অনেক ভালো সময় কাটলো সোনালিতে একটা ভার্স হলে একটু একটু গান শোনালাম তারপর কিন্তু আমি বিদায় নেব শিওর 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 এটা আমার নিজের লেখা নিজের সুর করা জুন মাসে সেটা করেছি গানটির নাম হচ্ছে কল্পনায় পাশে আছো পাশে থেকো তোমার ছায়ায় আমায় রেখো পাশে আছো পাশে থেকো তোমার ছায়ায় আমায় রেখো চাঁদের আলো দেব তোমায় চাঁদের আলো দেব তোমায় রেখো আমায় ভালোবাসায় কখন
কিভাবে এলে তুমি স্বপনের কল্পনায় ভেসে দিনের আলো রাতের তারা তোমার আমার চোখে মেশে কখন কিভাবে এলে তুমি থ্যাংক ইউ থ্যাংক ইউ স্বর্ণালিদি আমরা তোমার পাশে আছি পাশে থাকবো আর তুমিও আমাদের পাশে থেকো আর আমার মেমোরিজ এন্ড মেলোডিজ উইথ রঞ্জিতা একটা মান্থলি প্রোগ্রাম আমি আজকে শুরু করলাম থ্যাংক ইউ ফর বিইং পার্ট অফ মাই ইনোগ্রাল প্রোগ্রাম আর ফিউচারে আবার আসবে ডেফিনেটলি আমরা তোমাকে যেতে দিচ্ছি না শুনো মাসি এখান থেকে যেতে পারবে না আমরা একসঙ্গে যাবো চুপ করে বসে থাকো একসঙ্গে সবাই মিলে একসঙ্গে যাবো যারা এত রাত অব্দি জেগে আমাদের সহ্য করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ লিখছেন আমাকে মেসেজ এসে লিখছেন চোখ টেনে খুলে রেখেছি তোমাদের দেখছি আর এনজয় করছি আই নো মি টু বিশেষ করে হিমাংশুদা আমি কোনোদিন আপনার সঙ্গে স্ক্রিন শেয়ার করবো স্টেজ তো এখন হবে না স্ক্রিন শেয়ার করবো এটা আমি স্বপ্নেও ভাবিনি আজকে জয়দীপের জন্য এটা সম্ভব হয়েছে আমার ছোট ভাই অমিত ছোট বোন মুক্তা ওরা অনেক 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 গুণী শিল্পী এবং ওদের অনেক কোয়ালিটি অনেক কিছু করে ওরা যেটা দেখে মুগ্ধ হই আমি প্রত্যেকটা প্রোগ্রামে ওদের যখন গান শুনি মুক্তার নিজের গান লেখা সুর করা শুনে খুব গর্বিত বোধ করি যে আমার ছোট বোন এরম করছে খুব ভালো লাগে আর দিদি আর ওর নাম কি তোমার নাম কি বাবা অভিষেক অভিষেক ভীষণ ভালো লাগলো তোমাদের দিদি আমার প্রণাম আপনার এত গুণ ভীষণ ভালো লেগেছে আর গৌরীদির কথা আর কি বলবো গৌরীদির কথা তো বলে আমি শেষ করতে পারবো না আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায় অনেক ভালোবাসা সবাইকে অশেষ ধন্যবাদ সঙ্গে থাকার জন্য আমি একটা একটু শোনো তো ট্র্যাক থেকে শোনা যায় তাহলে আমি তোমাদেরকে একটা সুপ্রাণ শোনাচ্ছি যেটা তোমরা প্রথম শুনলে যে ইংলিশটা হ্যাঁ ডুয়েটটা ওটা আমি দুটো পার্টি আমি গিয়ে তোমাদের শোনাচ্ছি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ You are most welcome. শোনা যাচ্ছে? হ্যাঁ আমি জানি না কিরকম হবে কারণ বসে সোপ্রান গাওয়া যায় না দাঁড়িয়ে গেতে হয় দুটি পদক্ষেপেই তারে আমি হারাই বারে বারে আমি রিক্ত হয়ে উষিক্ত আছি তারি ভালোবাসা প্রতি পদক্ষেপে তারে আমি হারাই বারে বারে আমি রিক্ত হয়ে উষিক্ত আছি তারি ভালোবাসায় Desolate my soul, yet dressed in his love, dressed in his love. জীবন মৃত্যু খেলায় আমি তোমার জীবন ভেলায় আমি তোমার কাছে তোমার সাথে তোমার অশ্রুধারায়
জীবন মৃত্যু খেলায় আমি তোমার জীবন ভেলায় আমি তোমার পাশে তোমার সাথে তোমার অশ্রু ধারায় Journeys through the stormy water of life and sailing in his boat along the sand. Journeys through the stormy water of life and sailing in his boat along the sand. I follow the trail of his I follow the trail of his tears. Chantanare dharay ache bandhon shudhu mayay আমি মিলব তোমায় আপন ঘরে আপন সত্তায় চন্দ্র নারী ধরায় আছে বন্ধন শুধু মায়ায় আমি মিলব তোমায় আপন ঘরে আপন সত্তায় Soaking in this pain, striken now. I hold on to my love. Soaking in this pain, striking now. I hold on to my love. I sail to my destiny. At my birth, inside my soul. Hello. তুমি ফাইনাল কিছু মেসেজেস আমাদের ভিউয়ার্স দের জন্য আমাদের গেস্ট গেস্টার জন্য তারপরে লাস্টে তোমার কি গান হবে বলো আসলে কিন্তু আমার গান বের করতে হবে না বের করলে তো গাইতে পারবো একটা অন্তরাই তো করবে একটা অন্তরা করো একটা অন্তরাই মনে থাকে না ওইটা ওইটাই ভুল করবো আমি একটা কথা বলি আমরা ওই যে গোরদিক তুমি গানটা বের করো গোরদিক লিরিক্স মধ্যে গান গাইতে হবে না
ওই আমরা উত্তম কুমারের টিমে যে একটা অনুষ্ঠান করেছিলাম, তো ওইখানে কলকাতা থেকে মানে দুইজন কিবোর্ডিস্ট, যেহেতু ডিটো বাজাতে হবে বড় প্রজেক্ট, তো ওনারা কলকাতা থেকে একজন কিবোর্ডিস্ট নিয়ে আসছেন, বাবুদা। বাবুদা সন্ধ্যা মুখার্জির সাথে কাজ করেন। প্র্যাকটিস এর আগে আমি বলেছিলাম, বাবুদা আপনি গরিদের গান শুনেন, মানে মুখ এদিকে সরিয়ে বলবেন সন্ধ্যা মুখার্জি। বাবুদা কিন্তু প্র্যাকটিস এর পরে বলেছে যে আপনার সাথে কি সন্ধ্যাদীপ দেখা হয়েছে? গরিদ বলছে না, আপনি নেক্সট টাইম কলকাতাতে গেলে অবশ্যই উনার সাথে দেখা করবেন, উনার গান এই রকম গাইতে আমার ক্যারিয়ারে আমি শুনবো। আমি তো ভুল করি, আমি জাস্ট গানের সময় কিন্তু আমার সবসময় কথা, আমার সামনে কিন্তু কথা থাকে, কিন্তু একটার একটা কিছু ভুল হবেই, তো টেনশনে ছিলাম সারাক্ষণ। যাই হোক, প্রোগ্রামটা তার জন্যই উতরে এসেছি, তার ভয়ে ভয়ে করেছি, এর জন্য আবার উত্তরে এসছি আর কি। দিদি আপনার, আপনাকে প্রণাম, আর আপনার ছেলে, তার নামটা কি জানি, সরি, অভিষেক, খুব ভালো লাগলো এই যে মা ছেলের একটা খুব সুন্দর একটা মেলবন্ধন। এটা এটা আমারও ভীষণ ভালো লেগেছে, আমি তাই আমার ছেলে তবলা বাজায় তাকে জোর করে বসাতে হয়, কিন্তু যদি বলি যে চল তুই আর আমি একটা ডুয়েট করি, কিন্তু বলে ও মাই গড তোমার সঙ্গে নেভার। আর কোন দুঃখ নেই, মানে এই জিনিসটা একটা যখন দেখে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ওকে গড়ে দি, তোমার গানে চলে যাই। কুইজ খেলছিল মনে আছে অমিত? কিছুক্ষণ আরো না হয় রোহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, এই মধুখন মধুময় হয়ে না হয় উঠিত ভরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, তুমি না হয় রোহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রোহিতে কাছে। কিছু নিয়ে দিয়ে ওগো মোর মনোমন, কিছু নিয়ে দিয়ে ওগো মোর মনোমন, সুন্দরতর হতো না কি বলো একটু ছোঁয়া পরিচয়, ভাবের লীলায় নয় ভরিত আঁখি,
কিছু ক্ষণ আর না হয় রহিতে কাছে। দাদার সামনে গান করতে, দাদার সামনে গান করতে ভীষণ ভয় লাগে দাদা। দাদা আমাদের সঙ্গে বসে এটা, তার মধ্যে আমরা উল্টাপাল্টা কথা বলছি, দাদা আমাদেরকে ক্ষমা করে দিও। তো ভালো গাইছিস তো, খুব ভালো গাও হয়েছে সবার, খুব চমৎকার, থ্যাংক ইউ, বুঝছো না, আমাদের ভিউয়ার্সদের জন্য আর তোমার লাস্ট গানটা কি হবে বলো। আচ্ছা গান, একটা সেকেন্ড, ভিউয়ার্সদের জন্য কি বলবো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেনিদি যেটা বললেন, আমাদেরকে এত সময় যারা সহ্য করেছেন, আমরা তো অনেক পার্সোনাল মানে খুব ইনফ্লুয়েন্সড হয়ে কথাবার্তা বলছিলাম, তো এগুলো যারা সহ্য করেছেন ওনাদেরকে ধন্যবাদ। আর পার্টিকুলারলি ওই জেঠুর কাছে, আমি তো ছেলের মতো হোয়াটসঅ্যাপে ফোন ধরি না, বকা খাই, তো আমার খুব একটা ওই যে থ্যাংক ইউ বলার কিছু নেই। জুমা দিও সেম, গৌরী দি, কেনিদির সাথে আর স্বর্ণাদির সাথে আমার ফেসবুকে মানে অনলাইনে পরিচয় হয়েছে, এখনো সরাসরি দেখা হয়নি, বাট হোপফুলি প্যান্ডেমিক কেটে গেলে আমার দেখা হবে। খুব ভালো মানুষ তুমি, খুব এনজয় করবে ওদের সঙ্গে, আমাদের সঙ্গে যেরকম, ওরাও ঠিক ওরকম আমাদের মতোই। একদম অমিত, অলওয়েজ ওয়েলকাম, এন্ড আই এম ডেফিনেটলি, এগুলো শেষ হলে তোমরা তুমি কানাডাতে আসবে ডেফিনেটলি, আর উই আর ওয়েটিং। এবং দিদি এই তুই বেশি দূরে, তুই বেশি দূরে, আমার কাছে আগে আসবে না, জার্মানিতে আগে আসবো, দ্যাটস ট্রু অ্যাকচুয়ালি, আমি তো পাশের বাড়ি, হ্যাঁ জার্মানিতে আগে আসবো, কারণ আমার প্লেনই আছে প্যান্ডেমিক কাটার পরে ইউরোপ, তো একদম একদম আমিও আসছি, আমরাও আসবো একদম। আমি ভবা বাগলার একটি গান দিয়ে শেষ করছি, আর সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন আমার জন্য। ভরসা করি, ভরসা করি ভবকাণ্ডারি, হালটি তুলিয়া নাই দাও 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 ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তোরি নিজে বাবাও বাউরে, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তোরি নিজে বাবাও বাউরে, ভরসা করি এই ভবকাণ্ডারি, ভরসা করি এই ভবকাণ্ডারি, হাল তুটি নিয়া নাই দাও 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 রে, নদী ভরা ঢেউ বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝি তোর হলো রে মাতা, বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝি তোর হলো রে, বাইতে জানো না কেন ধরো হাল, মন মাঝি তোর হলো রে মাতা, বুঝ
বোঝায় বলো তারে যেতে হবে পারে ও বেলার বেলা বানে যাও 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন নিজে তোরে বাউ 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 রে বাইতে ছিল তোরে পাগলা ভবা ভাঙা তোরে তার জলে ডুবা ডুবা বাইতে ছিল তোরে পাগলা ভবা ভাঙা তোরি তার জলে ডুবা ডুবা চুবানি খেয়ে ধরেছে পায়ে চুবানি খেয়ে ধরেছে পায়ে ওরে কান্ডারি আমায় বাঁচাও হাই রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন নিজে তোরি বাউ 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 রে নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ কেন নিজে তোরি বাউ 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 রে তোরি বাউ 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 রে তোরি বাউ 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 রে আমি লাস্ট বাট নট লিস্ট আচ্ছা আমার হিমাংশু দার কি তোমার কি টেকনোলজি ঠিক আছে এখন নেটের সমস্যা ওকে তো মারতে পারছি না আর যদি মাইক আলাদা হতো তাহলে মেরে দিতাম এটা তো সাউন্ড সিস্টেম নয় ওর জন্য ওকে পাচ্ছি না ইন্টারনেট ওয়ালাকে খুঁজে পাচ্ছি না ভালো শোনা যাচ্ছে তোমার ফাইনাল কিছু মেসেজ আমাদের ভিউয়ার্সদের জন্য আর তোমার শেষ গানটা কি হবে তোমাকে দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ যাচ্ছি আজকে সুন্দরনাথের তীরে হ্যাঁ আলাপটা সহ অনেক ধন্যবাদ সবাইকে আমি আরটিভির শ্রোতা দর্শকদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এত রাত্রে আপনারা আমাদের গান শুনছেন আর আমরা যারা শিল্পীরা আজকে গান করে চমৎকার চমৎকার অত্যন্ত মানে আমি তো অভিভূত বিশেষ করে আমাদের সোনালী নাথ এবং ওনার ছেলে আমার এত ভালো বাজিয়েছেন এবং শেষের যে গানটি আপনি আমার অত্যন্ত প্রিয় গান এবং সঙ্গীত সম্রাজ্ঞী ও সেই ফরিদা খানমের গানটি আপনি আপনি বাজালেন আমার সৌভাগ নাশা বুঝলেন ওটা ফরিদা খানমের গজল আর জানে কি জিত না তো না ওইটা ওইটাই রে বাবা বলছি তো আমাদের সৌভাগ্য হয়েছিল ওনার সামনে বসে এগুলো শোনা এক সময় তো আমি আপনাকে অনেক ধন্যবাদ আপনার ছেলেকে সোনালীকে যারা আছেন সবাই সবাই খুব ভালো ছেলেটা খুব ভালো হয়েছে খুব ভালো বাজাচ্ছে আরো তার গান আমরা শুনবো
গান শুনবো, আমার ছেলেও তবলা ভাই বাজায়, ওইটা আমার দুটা ছেলে অমিত একটা আর আমার এক ছেলের নাম হিমানিশ, আমরা একসঙ্গে গান করি, গৌরী আমি আমার ছেলে অমিত, আমরা বসলে এই দু চার পাঁচ ঘন্টা এমনিতেই কেটে যায়। দাদা, আপনাদের এই এই যে মেলবন্ধন, এই যে একটা পরিবার সমন্বয়ের যে একটা ভালোবাসা, এটা দেখে আমার ভীষণ ভাবে লোভ হচ্ছে যে আমি কবে লন্ডনে আসবো। তোমরাও তো আমাদের সঙ্গে হয়ে গেছো, হয়ে গেছো, অলরেডি হয়ে গেছো, এটা এখন আপনাদের কিন্তু আলাদা না, তুমি আর তপসী দিয়ে তোমরা কিন্তু আলাদা না, আমরা এখন দুঃসময়ে আমরা একসঙ্গে করব, অনেক প্রোগ্রাম করব, আগে সব ঠিক হোক, ভালো সময় আসুক। হ্যাঁ, আশা করি ডেফিনেটলি। হ্যাঁ, আর অনলাইন অনলাইনে ভালো রাখবে, অনলাইন পৃথিবীকে অনেক ছোট করে দিয়েছে, অনেক ছোট করে দিয়েছে, অনেক ছোট করে দিয়েছে সত্যি। এজন্য তোমাকেও পেয়েছি, তুমিও বাংলাতে আজকে উপস্থাপনা করলে অনলাইনে। আচ্ছা, আমি আমি শেষ করছি, একটু ছোট করে গাইছি। হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছা একটি কীর্তনাঙ্গের গান, এই গানটি আমাদের ভক্ত বৈষ্ণবরা সব সময় করেন, আমাদের কীর্তনিয়ারা, আর যিনি লিখেছেন উনি তো বৈষ্ণব শিরোমণি, আমরা তাকে মাস্তকে ধারণ করি সব সব সময়, তিনি হচ্ছেন নরোত্তম দাস ঠাকুর। ওনারই একটি পদ, সেই গানটির এই কথা হচ্ছে, আমি কবে বৃন্দাবনে যাব, মাধু করি মেঘে খাবো, আমি হরি হরি বলবো আর মদনমোহন হেরব গো। এই যে মনের বাসনা, আমাদের যতগুলো তীর্থস্থান আছে এই পৃথিবীতে, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ হচ্ছে বৃন্দাবন, যেখানে আমার আমার গোবিন্দ এবং রাধারানী নিত্যলীলা করেন, সেখানে যাওয়ার আমাদের ইচ্ছা হয়, সৌভাগ্য না হলে হয় না। আমরা প্রার্থনা জানাচ্ছি, হে গোবিন্দ, হে রাধারানী, আমাদেরকে কৃপা করো, ভালো রাখো সবাইকে। তাই আমি এই পদের কয়েকটি লাইন করছি। হরি বলবো, হরি বলবো, হরি বলবো, হরি বলবো, হরি বলবো, হরি বলবো, হরি বলবো আর মদন মোহন হেরব গো, হরি বলবো আর মদন মোহন হেরব গো, এই রূপে ব্রজের পথে চলব গো, এই রূপে ব্রজের পথে চলব গো, হরি বলবো, হরি বলবো, হরি বলবো আর মদন মোহন হেরব গো, যাব গো ব্রজেন্দ্রপুর, গোপী পদে হবনপুর, আমি যাব গো ব্রজেন্দ্রপুর, গোপী পদে হব নূপুর, আমি নূপুর হয়ে রুনু ঝুনু বাজব গো, আমি নূপুর হয়ে রুনু ঝুনু বাজব গো, হরি বলবো, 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 হরি বলবো আর মদন মোহন হেরব গো, কবে বৃন্দাবনে যাব, মাধু করি মেঘে খাব, আমি কবে বৃন্দাবনে যাব, মাধু করি মেঘে খাব, জয় রাধে শ্রী রাধে বলে আমি, জয় রাধে শ্রী রাধে রাধে
বলবো গো আমি জয় রাধে শ্রী রাধে রাধে বলবো গো কবে বৃন্দাবনে যাব মাধুকরী মেঘে খাবো জয় রাধে শ্রী রাধে রাধে বলবো গো হরি বলবো হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরবো গো কহে নরু তম দাস মোর মনের অভিলাষ কহে নরু তম দাস মোর মনের অভিলাষ কবে আমি ব্রজে বাস কবে আমি ব্রজে বাস করব গো কবে আমি ব্রজে বাস করব গো কবে আমি ব্রজে বাস করব গো হরি বলবো হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরব গো এই রূপে ব্রজের পথে চলব গো এই রূপে ব্রজের পথে চলব গো হরি বলবো হরি বলবো হরি বলবো শ্রী রাধে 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 বলবো গো রাধে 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 বলবো গো আমি এই রূপে ব্রজের পথে চলবো গো হরি বলবো হরি বলবো হরি বলবো হরি বলবো হরি বলবো আর মদন মোহন হেরবো গো এই রূপে ব্রজের পথে চলবো গো এই রূপে ব্রজের পথে চলবো গো হরি বলবো হরি বলবো হরি বলবো হরি বলবো এর থেকে কি ভালো হতে পারে আমার অনুষ্ঠানের শেষ গানটা কীর্তন দিয়ে শেষ হলো কি মানে মগ্ন হয়ে গেছিলাম একদম আসলে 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 ধন্যবাদ সবাইকে আমাদের এখানে এখন ভোরও হয়ে গেছে ধন্যবাদ আমি জানাচ্ছি বিশেষ করে তোমাকে তো ধন্যবাদ আমি কি আশীর্বাদ দাও আশীর্বাদ অনেক আশীর্বাদ সবাই ভালো থাকবে আজকে থেকে ভালো সুস্থ থাকবে শেষে গোবিন্দের গুণগান করলাম বুঝছো না অনেক ভালো হবে খুব সুন্দর দাদা খুব সুন্দর সব ভালো তার শেষ ভালো যাক হ্যাঁ ডেফিনেটলি কীর্তন দিয়ে শেষ হলো আর অনেক ভ্যারাইটিস গান শোনা হলো আর আমার ইনগ্রাল ইভেন্টে থাকার জন্য তোমাদের সবাইকে মানে খুবই মানে ধন্যবাদ জানাচ্ছি আর এটা তোমাদের শেষ আশা নয় আমার ফিউচারে আমার আরো প্রোগ্রাম হবে ডেফিনেটলি সবাইকে আবার মানে ওয়ান টু ওয়ান প্রোগ্রামে নিয়ে আসবো সবাইকে এটা জাস্ট চেঞ্জড দ্য হোল অফ ইওর ক্রিয়েটিভিটি ইন ওয়ান গো সো থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং মি ফ্রম অল কর্নার্স অফ দ্য ওয়ার্ল্ড ইটস বিন আ গ্রেট প্লেজার হোস্টিং অল অফ ইউ টুডে থ্যাংক ইউ সো সো মাচ
রঞ্জিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এয়ার টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ, জয়ন্তীকে অনেক অনেক ধন্যবাদ, আমার সাথে যারা একই মঞ্চে আছেন তাদের সকলের সাথে আমার মানে আলাপ হয়ে ভীষণ ভীষণ ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার, অনেক শুভেচ্ছা দেবেন, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, সবাই আছে একসঙ্গে থাকবো। Definitely. আর আমি প্রথমেই বলেছিলাম এটা একটা আমাদের একটা মান্থলি শো, তো আমাদের নেক্সট মান্থলি শো প্লিজ ডু লুক আউট ফর ইট, আমরা আরো অনেক আর্টিস্ট নিয়ে আসবো, আপনাদের সঙ্গে অনেক মেমোরিজ শেয়ার করবো, অনেক মেলোডিজ শেয়ার করবো, আর আনটিল দেন প্লিজ স্টে সেফ এভরিবডি, অ্যান্ড সো মাচ, ইউ নো উই আর রিয়েলি গ্রেটফুল টু ইউ অন বিহাফ অফ ARTV নেটওয়ার্ক, উই আর অল ভেরি গ্রেটফুল টু ইউ ফর স্টেইং উইথ আস ফর সো লং ফর দিস প্রোগ্রাম. Stay safe. Thank you very much.